श्री सिद्धांत सरस्वती विजयते गौरी गोष्ठीपति। वंदे गुरुपद्वंदम भक्तबिंद समन्वितम श्रीचैतन्य प्रभु वंदे नित्यानंद सहोदितम श्रीनंदनंदन वंदे राधिका चरणोदयम् गोपीजन समयुक्त बिंदावनम मनोहरम वांशाकल्पतरुवश्य कृपा सिंधुभ्यश्च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। मूकं करोति वाचालं पंगुं लंघयतगिरिं यत्कृपातमहं वंदे परमानंदमाधवं वृंदावै तुलसीदेवै पियावै केशवस्य च कृष्णभक्तिपदे देवी सत्यवत्यै नमो नमः। नारायण नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयो मुदीर संकीर्तने कृष्ण कथोपदेश गौरीय पत्रस्य प्रकाशने च सदानुरक्त गुरुभक्ति युक्त भक्ति प्रमोदाक्ष जगोद्वरुण धैयम सदा परिभवग्नमविष्टदोहम तेथास्पदम शिव विरिंचनुतम शरण्यम वेत्तातिहं पनोतपाल भवाद्दिपूतम वंदे महापुरुषते चरणारविंदम यत्पादपल्लवनखचंदमनि छटाय विस्फुरजितकमपि गोपवधूस्वदर्शि पूर्णानुरागरस सागर सारमूर्ति साराधिकामयि कदा कृपा करोषि। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसदि गौरभक्तबिंद श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसदि गौरभक्तबिंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। आजानुलंबित भुजौ कनकावदतो संकीर्तनैकपितरौ कमलायुताक्षौ विश्वाम्बरौ द्विजवरौ युगधर्मपालौ वंदे जगत्प्रियकरौ करुणावतारौ हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे। नमामि गंगे तव पाद पंकजं सुरासुरैर्वंदितो दिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददासि नित्यं भावानुरूपेण सदा नरानां गंगा तरंग रमणीय जटा कलापम गौरी निरंतर विभूषित वाम भागम नारायणो प्रियमनंग मदापहारम वाराणसी पुरपति भजवीशनाथम वागीशजुष्व वदने लक्ष्मीर्जस्य च भक्षसि यस्यास्ते हृदय संवित् त्वं नृसिंहमहं भजे। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे।
Jatratamasok gunanavadaha prastuyate gramma katha vigataha nishabhyamanam anudinam mamukshar matim satim yachati vasudev. Jatratamasok gunanavadaha prastuyate gramma katha vigataha nishabhyamanam anudinam mamukshar matim satim yachati vasudev. Gauriya Goshtipati Srisila Bhakti Siddhanta Saraswati Goswami Jagat Prabhupada Paramahansa Jagat Guru Janishen Hari Katha, Hari Kirtan, Hari Bhajaner Name Jara Jagat Vasike Banchana Karvar Chesta Kochen Sab Samay Tader Kasteke Amader Banchito Hawatai Bortomaner Ek Jugodharma Hoye Dariyeche Banchito Na Hole Bhalo Lagena Gauriya Goshtipati Srisila Bhakti Siddhanta Saraswati Goswami Jagat Prabhupada Srila Gauriya Goshtipati Srisila Bhakti Siddhanta Saraswati Goswami Jagat Prabhupada Paramahansa Jagadguru Janichen Jara Jeva Jara Hari Kirtan Hari Bhajaner Name Hari Kathar Name Jagat Basike Banchana Korche Kore Jacche তাদের কাছ থেকে বঞ্চিত হওয়াটাই বর্তমানের একটা যুগধর্ম হয়ে দাঁড়িয়েছে বঞ্চিত না হলে ভালো লাগে না কিছু মিথ্যে কথা বলবে মিষ্টি কথা বলবে কিছু আনন্দ দেবে জড় জগতে তবে তো সে সাধু তাহলে কি সাধু বলা যায় পায় না প্রভাত বলছেন লোকগুলো বোকা তারা খেয়াল করছে না তাদের আত্মকল্যাণের বিষয়টা কোনটা এটা তারা খেয়াল করছে না কিন্তু তারা নিজেকে বিরাট বুদ্ধিমান বলে মনে করছে আমরা অনেক বুদ্ধিমান অনেক কিছু জেনে নিয়েছি আমাদের বেশি উপদেশ দিতে হবে না আমরা অনেক জানি এইটা হচ্ছে বর্তমান যুগের অবস্থা প্রভুপাদকে ভক্তগণ জিজ্ঞাসা করছেন দেখুন বর্তমানে কি বাস্তব কোনো সাধুর আদর আছে প্রভুপাদ বলছেন না বর্তমান যুগেতে বাস্তব যারা সাধু তাদের কোনো মূল্য দেয় না লোকে আর তারা মূল্য চায়ও না যেখানে মূল্য পাওয়ার তারা পায় ভগবানের কাছে তারা আশা করে না কথার কথা প্রভুপাদ বলছেন বর্তমান যুগে বাস্তব সাধুর কোনো মূল্য কেউ অনুভব করে না যেসব সাধুগণ জগৎ উদ্ধারের জন্য নিজে যত কিছু লাভ পূজা প্রতিষ্ঠা আনন্দ এরা অনায়াসে লুটে নিতে পারত এদের যা যোগ্যতা আছে এরা পুরো দুনিয়া লুটে নিতে পারে সব কিছু পুরো দুনিয়া সব কিছু লুটে পারে লাভ পূজা প্রতিষ্ঠা কিন্তু তারা নেয় না তাদের ওদিকে রুচি নাই তারা এই জগতের লাভ পূজা প্রতিষ্ঠা প্রশংসাকে উপেক্ষা করে কতটা তাদের স্যাক্রিফাইস হলে পরে তারা এই সমস্ত জলাঞ্জলি দিয়ে এতগুলো গালাগাল এতগুলো অপমান অপদস্ত হয়েও তারা এদের মঙ্গল করার চেষ্টা করে যদি এরা ভুল বুঝে আমাকে এরা অসুস্থ অনেক ঘটনা মনে পড়ে যায় প্রভুপাদ একটি বাস্তব ঘটনা বলছেন একটি ছাদের ওপরে একটি বাচ্চা ছেলে কত বয়স হবে 10 বছর 12 বছর হবে না উপরে ঘুড়ি ঘুড়ি ওড়াচ্ছে নেড়া ছাদে অবশ্য আমিও ওড়াতাম হ্যাঁ বলে লাভ নেই পড়ে যাবো এই ভয় নেই এটা ওড়াচ্ছেন ওপরে আর সেই সময়তে একটা বাইরের অত্যন্ত ভদ্রলোক ভালো লোক সজ্জন ব্যক্তি এখানে যাচ্ছে ছেলেটা তো মরবে এ তো একেবারে ঘুড়ি ওড়তে পারে কানায় চলে এসছে তো মরবে সঙ্গে সঙ্গে কী করেছেন তিনি লাফিয়ে উঠে পাঁচিলে উঠে ওনাকে তো কাঠ ঘুড়িয়া লাটাই কেড়ে নিয়েছেন এতে কি হলো এই ছেলেটা অসভ্য ভাষায় গালাগাল দিতে আরম্ভ করলো ও গালাগাল শিখে গেছে 12 বছরে ভালো গালাগাল শেখা যায় 12 বছরে ভালো শেখা গালাগাল দিতে আরম্ভ করলো এমন গালাগাল দিল কিন্তু সিনি কোনো কথা শুনলেন না লাটাই আর ঘুড়ি নিয়ে নিচে গিয়ে ফেলে দিলেন এরা কিন্তু কতটা ওই ছেলেটার মৃত্যু তাকে মাতাবার জন্য করলেন কিন্তু তারপরও গালাগাল খেলেন এতগুলো অপমান খেলেন এরকম পরোপকার করতে গেলে
আমাদেরকে প্রচুর গালাগাল খেতে হয়। অবশ্য সম্মুখে কেউ বলে না, হয়তো পেছনে গালাগাল দেয়, সম্মুখে বলার সাহস কোনোদিন হয়নি কাউ এখনও পর্যন্ত, হয়তো কিছু লিখে দিল তারা উত্তর দিতে হয়। ঠিক এরকম ধরনের বহুপাত বলছেন যে ঘটনাগুলো এরকম সাধুগুরু বৈষ্ণব অপারেশন করে, যেমন ডাক্তার ছুরি দিয়ে অপারেশন করে ভেতরের ময়লাগুলো বার করে দেবে, অপারেশন করে যেটা যেটার জন্য অপারেশন, সেরকম হরিকথার মাধ্যমে কঠোর শাসন এমনকি দরকার হলে দুই একটা থাপ্পড়ও মেরে দেয় দিয়ে তা কী করে তার মঙ্গল হয়। হিংসা করে করে না, ভেতরে দয়া আছে অত্যন্ত, কী করে ছেলেটাকে বাঁচানো যাবে, এ তো এত কষ্ট করে এসছে কী করে, যে কোনোভাবে ওকে বাঁচাবার জন্য চেষ্টা করে। এটাকে অনেকে মনে করে হিংসা করল। বৃন্দাবনে একটা প্রত্যক্ষ ঘটনা, শ্রীচৈতন্য গৌরী মঠে ভগবানের ইচ্ছায় তীর্থ গোস্বামী মহারাজের ইচ্ছা হরিকথা বলতে হতো ওই মঠে, কিন্তু ওরা সহ্য করতে পারলো না, এইসব অকৈত্তব্য কথা সহ্য করতে পার, যাই হোক ভালোই হলো। কিন্তু সেখানে থাকাকালীন অবস্থায় একটা বাস্তব অভিজ্ঞতা, ওখানকার একটা ব্রহ্মচারী লাল কাপড় বাংলাদেশের, সে এখন ভারতে চলে এসছে অনেক দিন হলো, সে পূজা করে কখনো কখনো অন্য অন্য সেবা করে, তার অপারেশন হবে, কেন ভালো মন্দ খেলে অপারেশন করতেই হবে, যারা খায় এরকম এরকম করে গেঁথে গেঁথে তো অপারেশন তাতে করতেই হবে, অপারেশন ছাড়া তাদের কোনো গতি নাই, ওদের জীবনে অপারেশন সহ্য করতে হবে। আর যাদের জিহ্বার কোনো লালসা নাই তাদের জীবন রক্ষা মাত্র আহার ভগবানের প্রসাদ, তাদের কোনো রোগ জীবাণু তো দূরের কথা, লালসা তাদের পতন এটা হওয়ার সম্ভাবনা খুবই কম, হয় না, কেন এটা হলে রূপ গোস্বামীপাদ বলে দিয়েছেন উদরপ্রস্থ বেগ ইত্যাদি কী করে দমন করা যায় ইত্যাদি সব বলেছেন, এগুলোকে কী করে দমন করা যায়, এগুলোকে দমন না করলে তো চিরকাল আমাকে অত্যাচার করেই যাবে, এরা তো ছাড়বে না, এরা বলবে না এই লোকটার 80 বছর হয়েছে 90 ছেড়ে দে এখন, বলবে না, 80 বছরের ব্যক্তির কাম, 85 বছরের ব্যক্তি প্রত্যক্ষ অভিজ্ঞতা, তাই এটা ছাড়ে না লোক, এটা বয়সের উপর নির্ভর করে না, প্রহ্লাদ মহারাজের 5 বছর বয়সে ছেড়ে দিয়েছে, এটা বয়সের উপর করে না, এটা নির্ভর করে কে কতটা পরিমাণে সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যে ভালোবাসা পেয়েছে, কেন নিজের চেষ্টা এটা হবে না, নিজের চেষ্টা এটা হওয়ার নয়, যত চেষ্টা করবে তত পিছিয়ে যাবে, যত লড়াই করবে তত পিছিয়ে যাবে, হবে না, মায়ারে করিয়া জয় ছাড়ানো না যায়, সাধুগুরু কীভাবে না না দেখি হয় না। তো যে ব্রহ্মচারীর কথা বলছিলাম তার অপারেশন হবে, তাকে শ্রীরামকৃষ্ণ মিশনে ভর্তি করা হয়েছে, পাশেই শ্রীরামকৃষ্ণ মিশন কাছেই, ওখানে স্যার বেডেতে ইঞ্জেকশন ডাক্তার বলে দিয়েছে আগে কে এর কী কী আছে, এগুলো সব ইঞ্জেকশন আদি সব দেওয়া সব কিছু করতে হচ্ছে, ওবেলা একটা এবেলা একটা, কেন ওর কিছু রোগ ছিল সেগুলোকে কমিয়ে তারপর অপারেশন করবে, তো সে অপারেশন করবে তো দূরের কথা, এই যে দুদিনে ইঞ্জেকশন হচ্ছে, সিস্টার অত্যন্ত ভদ্র মহিলা মা একটা খুব ভালো, তার প্রচণ্ড সহ্য ক্ষমতা, সে ধরে তাকে ইঞ্জেকশন আদি দেয়, তার তো আর নিজের তোমার জন্য করছে ইঞ্জেকশন তো নিজে তোমাকে করছে না, ডাক্তার আদেশ করেছে। একদিন কি হলো, সে অসহ্য হয়ে লোক ছেলেটা সে তাকে বুকে এক লাথি মেরে দিল নার্সকে, সে মাটাকে, সে ছিটকে পড়ে গেল, পড়ে গিয়ে সে উঠল, উঠে সে তো গালাগালও দিল না কিছুই করলো না, অবাক কাণ্ড, সে কোনো গালাগাল নয় কিছু নয়, সে মনে করলো এ অসুস্থ এর মাথা খারাপ আমাকে মেরেছে পেশেন্ট, এরা এইভাবে প্রতিজ্ঞা করে ঢোকে, এরা প্রতিজ্ঞা করে চাকরিতে ঢোকার আগে পেশেন্ট পাগলাগাড়াতেও তাই, পাগলাগাড়াতে আপ ডাক্তারকে মেরেও দিতে পারে, ধুমধাম মেরে দিল ডাক্তার, ডাক্তার কিন্তু সহ্য করবে ওকে উল্টে মারবে না, এটা প্রতিজ্ঞা এটা করতে হয়। তো সেইটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে তুই একটা ব্রহ্মচারী, তুই নাকি দীক্ষা নিয়েছিস, হ্যাঁ জানুয়ার একে এক লাথি মেরে দিল, একটা মাকে মাতে মারলো,
এই ছিটকে পড়ে গেল, সে কিন্তু প্রতিবাদ করলো না। এটা দেখে আমার এত দুঃখ লাগলো এবং অবাক হয়ে গেলাম, তাহলে জড়জগতে এদের এত সহ্য ক্ষমতা, আর এ সাধু বেশ নিয়ে এর সহ্য ক্ষমতা নেই, এটা অবাককাণ্ড কি না? সাধুর তো সহ্য ক্ষমতাই মেন, সাধুর কী সাধুর সম্পত্তিটা কি? আমাদের গুরুমা দেখেননি কত অত্যাচার, কত মার। গুরুমা বলছে আমাকে অকারণে মেরে মাথা ফাটিয়ে দিল, কোনো দিন কারোর সঙ্গে ঝগড়া করেনি, নিরীহ মানুষ, মাথা ফাটিয়ে রক্ত, বলে কাউ প্রতিবাদ করি নাই। এত সহ্য ক্ষমতা ধৈর্য ক্ষমতা তাদের, সহ্য ধৈর্য ক্ষমতা যাদের নাই তারা সাধুখাতায় বেকার নাম লিখিয়েছেন, হবে না। সহ্য ক্ষমতাটা বাড়ে কীভাবে? গুরু বৈষ্ণবের সেবার মাধ্যমে। কিন্তু গুরু বৈষ্ণব তো সেবা চায় না, তারা যে সেবাটা আবিষ্কার করেছে সেই সেবাটা করলেই তাদের সেবা হয়। তারা তো বলবে না আমার পাটি বেঁধাও, তারা নেয় না কাউ থেকে সেবা, কোনো মতে দুটো পিণ্ডি মুখে দিলেই ব্যাস, এবার সেবাটা করতে পারলেই হলো, তার ভালো মন্দ এসে কোনো বিচার তাদের থাকে না। যাই হোক, প্রভুপাদ বলছেন বর্তমানে কোনো বিচার, সমাজের বিচার হারিয়ে যাচ্ছে, আগে লোকের বিচার ক্ষমতাটা থাকতো, এখন দেখা যাচ্ছে লোকের এত অসহ্য অধৈর্য, কোনো বিচার ক্ষমতাগুলো কিছু থাকছে না, অবাককাণ্ড। অনেকে ভজনের পাওয়ার দেখাতে যান, কিন্তু যারা বাস্তবিক ভজন করেন তারা ভজনের পাওয়ার দেখেন না, তারা যত ভজন করেন তত বলেন আমার কিছু হয়নি, কিছু করতে পারিনি, কী করলাম, কিছুই তো করলাম না, এই তো জন্মালাম, খেলাম দিলাম। কিন্তু ওদের সকাল থেকে রাত পর্যন্ত যদি একটা বাস্তব সাধুর সঙ্গে যদি সকাল থেকে রাত পর্যন্ত আপনার বিশ্বাস না হয়, যদি তার সঙ্গে থাকেন তাহলে বুঝবে এরকম করে, তাই লোকে তো বলে বসে বসে খায়, তুই এরকম করে সকাল তিনটেতে সারাদিন এই করে যাচ্ছে, এত পরিশ্রম। আপনাদেরকে আপনাদেরকে নিয়ে গিয়ে আমি দেখাবো, বৃন্দাবনে এক সাধু থাকেন, কত 36 বছরের ওপর হবে, আমার নাম বলার দরকার নেই, সে কিন্তু আমাদের গৌড়ীয় সম্প্রদায় নয়, আমাদের গৌড়ীয় মঠের নয়, গৌড়ীয় সম্প্রদায় বলে দাবি করতে পারে। তার গুরু হলো মহেন্দ্রজি বাংলাদেশে, সে মানে 40 বছর আগে বাংলাদেশ থেকে চলে এসছে, ছেলেটা যখন থেকে এসছে আসার পর আমিও তখন ভগবানের ইচ্ছা বৃন্দাবনে, যদি যোগ্যতা নাই ওখানে থাকতে হতো হরিকথা রাধাকুণ্ডে আলোচনা করতো, কুঞ্জবিহারি মঠে আলোচনা ও থাকতো, হরিকথা শুনত। আর দীর্ঘদিন ধরে গত বা 25-30 বছর ধরে সে মৌন, মানে মরে গেলেও ডাক্তারের কাছে যদি তাকে নিয়ে যাওয়া হয় ও মুখে বলবে না আমার এই হচ্ছে, কথা বলবে না, ডাক্তার যদি বুঝে ওকে ট্রিটমেন্ট করে করলো নাহলে ও ছেড়ে দেবে। অবাক হয়ে যাবেন, আপনি কল্পনা করতে পারবেন না, ডেইলি গোবর্ধন পরিক্রমা আমিও করতাম, ভগবানের ইচ্ছা তো, ওর মতো যোগ্যতা হয়তো আমার নাই, আমি রোজই করতাম, অত্যন্ত গরম অত্যন্ত ঠান্ডা তার মধ্যেই পরিক্রমা, নিজের জন্য না, কেউ অসুস্থ, কার মাথা পাগলা ভজন করছে না, বা আমাদের তীর্থকুসীমা অসুস্থ বামন মা সব নামে এগুলো করে মহাজনকে দেয়া, যাতে আমার মঙ্গলটা হয়, আমার তো আর কিছু হলো না ভজন। তো সেইভাবে কি বলে, কি বলছিলাম যেন এক্ষুনি, কি বলছিলাম, সে মহেন্দ্রজির শিষ্য, সে রোজ গোবর্ধন পরিক্রমা করে, একাদশীর দিন ডবল পরিক্রমা করে, মানে সকালবেলা আমিও ডবল করতাম, তবে ওর মতো না, আমিও করতাম ডবল, একদিনে ডবল পরিক্রমা, ডবল মানে ধরুন 50 কিলোমিটার হবে একদিনে, দবার পরিক্রমা একবার করে এলো আবার, তো রোজ পরিক্রমা করে, জল খায় বোধহয় দুবার না একবার, প্রসাদ একবার পায়, ঠিক 2:30-3 পাবে, কিচ্ছু খাবে না, একাদশীর দিনে সম্পূর্ণ নির্জলা। আপনি বিশ্বাস নয় রঘুকে, রঘুবাবু জানে, রঘু ভালোবাসে, আমাকেও ভালো, আমিও তার সঙ্গে থাকতাম, প্রভুপাদের ভজন কুটির আছে, সে ভজন কুটির ভাঙা ঘরে একটা ও থাকতো, একবার একটা ঘরে আমি থাকতাম, পেছনে ভেতরে প্রভুপাদের ভজন কুটির, সে আমাকে প্রচণ্ড ভালোবাসে, শ্রদ্ধা করে, কিন্তু সে এরকমভাবে সেবা করে, প্রভুপাদের প্রত্যেকটা এত বড় আঙিনা ভেতর সব পরিষ্কার করবে, একটা পয়সা প্রণামী গ্রহণ করে না, যে যা যদি জোর করে দেয় সেটা প্রভুপাদের বাক্সে রেখে দেবে, আর কোনো কথা যদি কেউ জিজ্ঞাসা করে ইশারায় বলবে,
আকারে দুই একটা কথা বলে দিল, প্রভুপাদের ভজন করি রং করতে হবে, রঘুকে ইশারায় বল, রঘু বুঝতে পারে ওর ভাষা, আমিও বুঝতে পারি, রঘু বুঝতে পারে, ও বুঝে গেল, ঠিক আছে আমি ব্যবস্থা করছি, এবারে প্রভুপাদের ভজন করি রং এটা ওটা সব করে। সে এত ধৈর্য ক্ষমতা, তার ধৈর্য ক্ষমতা অবাক হয়ে যাবে না, সেই বারান্দায় শোবে, পা তো ফেটে চৌচিল, ভিটামিন বলে কিছু নেই, বা ওই মস্ত পরিক্রমা করে, কোনো কিছু ওর মানে অভিযোগ বলে কিছু নাই, যা পাবে ওই একবার গেল মাধুকুরি নিয়ে এলো, ওটা পাবে তাও বেশি হয়ে গেলে দিয়ে দিল ব্রজবাসীকে, এইভাবে সে ভজন করে এখনও পর্যন্ত। আপনি যদি যান আমি দেখাতে পারি, প্রচণ্ড ভালোবাসে আমাকে, গেলে আবার প্রসাদ দেয়, মৌন থাকে। তা আমি ভাবি যে এত লোকের অত অত্যাচার সহ্য করেও সে প্রভুপাদের সেবাটা ছাড়িনি, আজকে প্রায় 30-35 বছর প্রভুপাদের সেবা করে, কিন্তু কীর্তন করবে, কথা বলবে না, কিন্তু পরিষ্কার করতে করতে প্রভুপাদের কীর্তন করবে, কখনও কেউ না থাকলে অঝোরে কাঁদবে, ভগবান হয়তো দেখা দেয়, অঝোরে কাঁদতে থাকে, এটা রঘু দেখেছে, বাকি বাইরের লোক জানে না। এগুলো দেখে আমার খুব আনন্দ লাগে, প্রেরণা হয় আমার, যদিও আমার থেকে সে বয়স হয়তো ছোটো, একটু এদিক ওদিক হবে, আমার আনন্দ লাগে। এইটাকে তো বলে ভজন, যেটা রঘুনাথ রূপ গোসাই সনাতন গোসাই গাছের তলায় ছিল, আমাদের ভজনটা গাছের তলায় থাকারই কথা, কিন্তু যেহেতু প্রভুপাদ বলেছেন প্রচার করতে হবে, নিজে নিজে খালি নিজের মঙ্গল দেখলে হবে না, জগতের মঙ্গলের জন্য তোমাকে কষ্ট, যেটা গালাগাল দিয়ে আমাকে পাঠালো, আমাকে সিনিয়র বৈষ্ণব, আমি তো ওখানে থাকতাম, সিনিয়র বৈষ্ণবরা আমাকে গালাগাল দিয়ে বলল আপনার গুরুদেব আপনাকে এইসব সেবা দিয়েছে, আপনি এখানে বসে কী করছেন, মাদুকুরি করে খাচ্ছেন, ছেঁড়া কাপড় যান, তার বলাতে এই একটা, আপনি তো জানেন আপনিও তো করে দিয়েছেন ওপরের ঘর, উনি করে দিয়েছেন, নিচে একটা কোনো মতো রান্নাঘরও নেই, হাঁড়ি রান্না করার হাঁড়িও নেই, এই যে কী বলে দিনুর মা তোমাদের যে মঠে সেবা করে, ও একটা হাঁড়ি দিল, ওই ভিক্ষার অন্ন ফোটাবার ব্যবস্থা, কোনো দিন অভিযোগ নেই, এটা খেলাম না, ফলের তো মুখ দেখিনি, ফলের মুখ দেখতাম না দু চার মাসে ছ মাসে, তো এতেও ভালো রেখেছে ভগবান, এটা তার করুণা, এটা আমার কিছু বাহাদুরি নেই, তিনি সুস্থ রেখেছেন, কাজে রেখেছেন, প্রেরণা দিচ্ছেন, লেখো এটা লেখো, এই বই করো, এই এটা তার করুণা। যাই হোক, এখন তপস্যা আদি দেখাবার যে একটা বাহানা লোকের, এটাও ভালো কথা নয়, তপস্যা দেখাবা, উনি তপস্যা দেখাবার চেষ্টা করে না, কথার কথা বলছি, তপস্যা দেখানোটা একটা বাহাদুরি নয়, আমি অনেকবার তাকে বলেছি কঠোর বৈরাগ্য না করলেই ভালো, ভালো করে নর্মাল ভালো করে একটু প্রসাদ ফসাদ পেয়ে একটু সে হাসে খালি, তার কাছে ওটাই নর্মাল, যেটা যেটা আপনার কাছে অ্যাবনর্মাল ওরা ওর কাছে নর্মাল হয়ে গেছে, ওই সারাদিনে একবার সামান্য প্রসাদ পাওয়া, জল দুবার খাওয়া, এগুলো তার নর্মাল, এটা ওর যেমন গৌরকিশোর বাবার নর্মাল, এটা এটাকে নকল করতে গেলে মরবে। তপস্যা অনেকে দেখায়, দেখিয়ে ভগবানকে ঘাড় ধরে, ঘাড় ধরে আমাকে এটা দিতে হবে, এটা তো ভজন হয় না, না যা হয় ভগবানের ইচ্ছায় আমাদের হয় জীবনে। বৃকাসুরের কথাটাই চিন্তা করুন, হিরণ্যকশিপু বৃকাসুর হিরণ্যাক্ষ রাবণ কুম্ভকর্ণ কে না তপস্যা করেছে, কোনো দেবতার বাবার ক্ষমতা হয়নি যে ওদের মতো তপস্যা করে, হবে যে তপস্যা হিরণ্যাক্ষ করেছে হিরণ্যকশিপু, এই তপস্যার কথা ভাগবতে বলা হয়েছে, না ভূত না ভবিষ্যতে, না ভবিষ্যৎ অতীতে কেউ করেছে না না ভবিষ্যতে কেউ করতে পারবে, অসম্ভব, দেবতারও ক্ষমতা নেই এরকম ধরনের তপস্যা করার, এই ভয়ঙ্কর তপস্যা করত। কিন্তু তপস্যার ফলটা কী হল, হিরণ্যকশিপুর তো দেহটাই দেখা যাচ্ছে না, ব্রহ্মা যখন এসছে থেকে কোথায় রে বাবা, এই তপস্যাতে এখানে করছে দেখতে পাচ্ছে না, ভালো করে দেখে হাড় কোখানা রয়েছে, এ মর্যার ভেতরে প্রাণ রয়েছে, মর্যার ভেতরে এখন আমাদের অন্নগত প্রাণ, অন্ন না খেলেই মরে গেল, তার আর সেবা ব্যবহার কিছু সব উল্টে পড়বে, কিছু তখন মর্যাগত প্রাণ মানে প্রাণটা সব দেহ খেয়ে নিয়েছে, উইপোকা সমস্ত দেহ খেয়ে কিছু নেই খালি হাড় কোনো, ব্রহ্মা ভালো করে লক্ষ্য করে দেখে রে এইটি বোধহয় হবে, কোমলডুল থেকে জল নিয়ে মন্ত্র পড়ে ছিটে মারলো, দেখে অসুর একেবারে ভালো শরীর নিয়ে উঠে পড়লো,
সুন্দর দেহ, একবারে এত সুন্দর, সোনার মতো বরণ, হিরণ্যকশিপুর গায়ের কোন জানেন না, অনেকে ওকে কালো রং করে, না হিরণ্যকশিপু গায়ে তো বিভদ বৌপম কি হিরণ্যবর্ণ লেখা আছে, সুবর্ণবর্ণ তার শরীর, এত সুন্দর দেখবার মতো। সেই অসুর এবার এই কমণ্ডলের জল পেয়ে উঠল, কিন্তু চাইলো কে, ওই একই, আমাকে তপস্যাটা কেন করলি বাবা, কী জন্য, কী দরকার ছিল, বলে বেশি করে ভোগ করব কালকে, আজকে কষ্ট করছি বলে কালকে ভোগ কর, এটা আবার কী তপস্যা, আজকে তপস্যা করছে কী জন্য, কালকের ভোগটাকে নিশ্চিত করবে, কালকের থেকে যেন আমাকে কেউ কিছু না করতে পারে, তো এই তপস্যার তো কোনো মূল্য নেই, বৃকাসুরের তপস্যার কী মূল্য আছে বলুন, এত তপস্যা করছে, সংকট দেখা দিচ্ছে না, সংকট তো দেখা দিচ্ছেন, সে তো তপস্যা করেই যাচ্ছে, কেদারনাথে তপস্যা করছে, সেই বরফের জলেতে ডোবে চান করে, সেই কোনো মোচামুচি কিছু নেই, শীতল জলে বসে পড়লো তপস্যা করে, সেই তো একদিন নয়, বছরের পর বছর এইরকম ভয়ঙ্কর তপস্যা করছে, তথাপি শঙ্কর আসছে না, এমনকি যজ্ঞ করছে, তপস্যা করে বা যজ্ঞ করে, আবার যজ্ঞ করলে নিজের দেহের মাংস কেটে কেটে দিচ্ছে, এরম কাটছে আগুনে দিচ্ছে, কী বলবেন এখন, শেষকালে কি যখন দেখা দিচ্ছে না, তখন কী করলো, খাড়াটা নিয়ে নিয়ে গলাটা কেটে এবার আগুনে ফেলবে, তখন আর সংকট থাকতে পারলো না, দয়ালু এসে হাতটা ধরলো, বাবা কী করো, কী চাই তোমার, কী চাই তোমার, এ কী করছো কেন, বলছে আমার বর, বর চাই, আর কী বর চাও, বলে আমি যার যার মাথায় হাত দেবো মরে যাবে, এবার কী কথা, যার যার মাথায় হাত দু বসে ধ্বংস হয়ে যাবে, বলে এই আবার বর কী, এটা ভালো কিছু চাও, বলে আমার এই বরই চাই, এই আবার কী কথা, অন্য কিছু চাও, যার যার মাথায় হাত দু বসে ধ্বংস হয়ে যাবে, এটা তোমার কী সুবিধা, বলে সে তো আর ও অসুর, অসুরের মতলব কী, আর অসুরের মতলব কী, আর সাধারণ মানুষ বোঝে, ও মতলব করেছে অন্য, এবার যেই শঙ্কর বড় এই বরই চাই, অন্য বর দিলে হবে না, না অন্য এই বরই চাই, এখন বর দিয়ে দিল, তখন কী করলো, শঙ্কর ভগবানের হাতে মাথ দেয়, মাথায় হাত দেয়, ওরে বাপ রে কী অসুর রে, আমি বর দিলাম আমার মাথায় হাত দিচ্ছে, দৌড় শঙ্কর কাপড় খুলে যায়, দৌড়াচ্ছি জটা ফটা খুলে, লে বাপ রে তো অসুর মেরে ফেলবে, যেখানে যায় শেষকালে শঙ্কর ভগবানের স্মরণ নিল, আমাকে বাঁচান এই অসুরের হাত থেকে, বর দেওয়াচ্ছে না, বর দেওয়ার সময় মনে ছিল না ভোলে বাবা, হ্যাঁ এই অসুরটাকে বর দিলে সাপকে কখনো, সাপকে কখনো দুধ আর কলা দেয়, বাঁকুড়ার লোকগুলো সব বোকা, বাঁকুড়ার লোকগুলো নিজের গিয়ের আঙুনে সব দুধ কলা রেখে দেবে, সব সাপ এসে খাবে, আমি অভাগ, বাঁকুড়ার লোকগুলো কী রে বুদ্ধি, সব ওই দুধ কলা দেবে, ও গর্তের কাছে রেখে আসবে, এদি বাপ রে বাপ, এ তো বিষ বাড়বে তো, এ ওর দেবে, কিছু করার নেই, শেষকালে কী হলো, ভগবান বলে বাবাকে বাঁচাতে হবে, ভক্ত সে ভগবান এবার বটুক বামন হয়ে সামনে এসে গেল, এ শকুনি নন্দন দৌড়াচ্ছ কেন, এই সময় নেই এখন দৌড়াচ্ছ, কেন বলো তোমার কী সমস্যা, আমি তো সমাধান করতে পারি, তোমার বুদ্ধি আমার তো বুদ্ধি আছে সাহায্য করতে পারি, না না সময় নেই, ওই দেখুন দৌড়াচ্ছে, ও দৌড় আমাকে কারণটা বলো, বলে ওই দেখুন দৌড়াচ্ছে, আমাকে বর দিয়েছে, দিয়ে কী বর চেয়েছ, বললে মাথা হাত দিল, তুমি জান তুমিও যেরকম কী বুদ্ধি তোমার, ওই জানো না ও গেঁজা খায় শ্মশানে থাকে, ওর বুদ্ধি ভ্রষ্ট, ও সবাইকে এরম বর দেয়, তুমি একটা বোকা ওর পেছনে দৌড়াচ্ছ, না দৌড়ে নিজের মাথায় হাত দিয়ে দেখো না, হ্যাঁ বোকা কোথাকার ছুটছ, এত সুন্দর শরীর, নিজের মাথায় হাত দিল, ধ্বংস হয়ে গেল। এইভাবে হচ্ছে গুরু বৈষ্ণব এই কলকাটি নাড়ে, যখন দেখে কিছুতেই মানছে না, প্রভুপাদ কিচ্ছু বলতেন না, ও নিজের জালে নিজে জড়া, তো এইভাবে চেষ্টা করেও লোককে বাঁচানো যায় না, বুদ্ধি খারাপ। আমরা কালকে আলোচনা করছিলাম কিভাবে আমাদের জগতে এমনও ভালো মানুষ ছিল অনেক, আর ভজন করতো না, কিন্তু তারা যে কোনো জিনিস দেখে বিচার করে ভালো মন্দটা বুঝতে পারত, এখন ভালো মন্দ বিচারের ক্ষমতাটাও লোকে চলে গেছে, এখন রক্ষক সেই ভক্ষক, ল মেকার ইজ এ ল ব্রেকার, এরকম ধরনের নিয়ম হয়েছে, কিছু করার নেই। আমরা দেখছিলাম
কি করে অবধূত এত আনন্দে আছে এটা একটা আশ্চর্য কথা। এত ভালো স্বাস্থ্য তার, তার এত স্বাস্থ্য ভালো, এত সুন্দর বুদ্ধি, এটা যদু মহারাজ ধর্মবিত্তম ও বুঝতে পেরেছে। ও যে এত সুন্দর শরীর তার, এত কর্মঠ, এত বুদ্ধি ভালো, শান্ত, তখন ওকে জিজ্ঞাসা করতে আরম্ভ করলো। অন্য কেউ কেউ জানে না, অন্য সবাই মনে করে এটা ভিখারি, ওই কিছু রুটি দিয়ে গেল, কিছু করে গেল, কেউই জানে না এই যে অজগর তপস্বী, এটা এটা সবাই বুঝতে পারে না। লক্ষণ দেখে যদু মহারাজ বুঝতে পেরেছেন, সেই জন্য তাকে আমাদের মঙ্গলের জন্য যদু মহারাজ এর প্রশ্নটা তার সামনে করলেন যে কী এমন জিনিস আপনার আছে যাতে আপনি এত আনন্দে পড়ে থাকেন, আপনার কোনো টেনশন নেই, চিন্তা নেই, মাথার ওপর খোলা আকাশ, কখনো ঝড় বৃষ্টি হচ্ছে, আর আপনার চান করারও কোনো ইচ্ছা নেই, ওইখানেই মলমূত সবই ওইখানে, ওইখানে খাচ্ছে, কোনো কিছু নেই, কিছু দিলে খেলো নাহলে পড়ে থাকলো, এটা কি করে হলো, এই কথাটা জিজ্ঞাসা করতে আরম্ভ করলেন। জিজ্ঞাসা করতে কালকে আমরা দেখলাম যেটা প্রথমেই আমি আলোচনা শুরু করলাম, ধৈর্য। আমাদের শাস্ত্রেতেও বলা আছে, কীর্তনেতে প্রেম লাভে ধৈর্য ধন, শুনেছেন তো? প্রেম লাভে ধৈর্য ধন, প্রেম লাভ যারা যারা জগতের মধ্যে অনন্ত ব্রহ্মাণ্ডে সম্পত্তি একটাই আছে, লোককে বলবে এসব মুখে বলা যায়, ওরা বলবে কিন্তু ওরা অনুভব করবে না, কিন্তু বাস্তবিক বিচার করলে দেখা যায় সম্পত্তি কী, সম্পত্তি লোকে তো দাবি করছে, সে টাটাও চলে গেল আর বিল্লাকেও যেত, ওর সবাইকেই যেত, কিন্তু ওরা তো করে গেছে, করেছে সম্পত্তি, ওদের মধ্যে অনেকেও বিল্লা, বিল্লার বাড়ি আছে বৃন্দাবনে পরিক্রমা আমরাই ঘনশ্যাম বিল্লা, ভজনও করতেন কিছু, যাই হোক শুনেছি ভালা ভালা করতেন না। বক্তব্যটা হলো এই যে বস্তুগুলোকে আমরা আঁকড়ে ধরে রয়েছি সম্পত্তি হিসাবে, না করেও উপায় নেই, এটা বলছে তো বাড়ি ঘর সম্পত্তি সবই একে অপরে মারছে, বাবা ছেলেকে মেরে ফেলছে, ছেলে বাবাকে মেরে ফেলছে, এগুলো হচ্ছে, কিন্তু এইগুলোকে যে আমরা সম্পত্তি হিসাবে আঁকড়ে রেখেছি, অর্থম অনর্থম ভাবয় অনিত্যম, এটা শঙ্করাচার্য বলেছেন, বলতে ভালো লাগে কিন্তু অনুভব করতে ভয় না, বিষয় কেউ ছাড়তে যায়, বিষয়ের আশা নাহি সারে মন, বিষয়তে সদা ধায়, সেটা সন্তোষীমা লিখেছেন। এখন ধৈর্য ক্ষমতা সহ্য ক্ষমতা এটা কাদের হয়, কেউ যদি জিজ্ঞাসা করে ধৈর্য সম্বন্ধে কত কার কার হয় বলুন তো, কার হয় বলতে পারেন, সিদ্ধান্তটা কী, ধৈর্য ক্ষমতা সহ্য ক্ষমতা হয় একমাত্র বাস্তবিক গুরু সেবকের, গুরুর যে সেবক তার হয় ধৈর্য সহ্য ক্ষমতা, যেটা বামন গোস্বামীরা দেখা গেছিল, কাকে বলে ধৈর্য সহ্য ক্ষমতা, কেন এটা স্বাভাবিক, গুরু সেবার দ্বারা তার ভেতরে স্থৈর্য স্ট্যাবিলিটি আসে, তাতে তার ধৈর্য সহ্য ক্ষমতা এত বাড়ে, তাকে তার গুরুভাইরা অপমান করছেন, অকত্য বা অনেক কিছু, তারপরেও তার মুখে কিছু বেরোয় না, কেউ গালাগাল দেন না, তিনি জানেন এগুলো সবই ভগবান আমাকে পরীক্ষা করছেন, আমি তো আচার্য হতেও চাইনি, উনি অনেকবার লিখেও দিয়েছেন, আপনি রে আমি সই করে রেজিগনেশন করে দিলাম, আচার্যের ভূমিকা আমি থাকবো না, আপনারা যে কোনো আচার্য হন, আমি সাধারণ সেবক হিসাবে সেবা করুন, এ কথা অনেকবার বলেছে লিখিতভাবে, কিন্তু কি করবে, বাস্তবিক বিচার করলে দেখা যাবে যারা সত্যিকারে অন্তর থেকে যারা গুরুদেবের কৃপা পেয়েছেন, তারা সেবা করেছেন, তারাই কিন্তু ধৈর্য সহ্য লাভ করেন, বাকি অনেকে ধৈর্য থাকে কিন্তু সেই ধৈর্যটা প্রাকৃত ধৈর্য হতে পারে, অপ্রাকৃত ধৈর্য হবে না, হয় না। আর ভগবান তো উদ্ধবকে আগেও বলেছেন, উদ্ধব তুমি যদি আচার্যের কাজ করতে চাও, মা আচার্যের কাজ তো ও করতে চায়নি, কৃষ্ণ ভগবান ওকে আচার্য করবেন, তো এই জন্য একটা উপদেশ করেছেন, অতি বাদাম তিতিক্ষেত না বা বন্যেত করহিষিত, কেউ যদি তোমাকে ছোটো বড়ো যা তা কথা বলে যায় তোমার সামনে, তুমি কিছু উত্তর দেবে না, তুমি যা তা বলবে না, তুমি এটাকে সহ্য করবে,
অনেকে মনে করে সাধুর যে নম্রতা সহ্য ক্ষমতা এটা ওরা মনে করে দুর্বল বেটা, এ কিছু করার নেই ওই জন্য দুর্বল। কি এরা জানে না যে এই যে দৈন্য আশ্রয় করে রয়েছে সহ্য করছে, এতে এর যে ভেতরে আগুন, এই যদি একটা মুখ দিয়ে একটা শব্দ বলে দেয় তো সত্য হয়ে যাবে, কিন্তু এরা অত অভিশাপ দেয় না কাউকে। এরা মনে করে এই যে দুর্বল, পয়সা করি নেই কিছু নেই দুর্বল, আর তারপরে কিছু ক্ষমতা নেই আর কি করবে দুর্বল ছাড়া আর। এরা জানে না এই যে দৈন্যটা করে রেখেছে, দৈন্যটা আশ্রয় করেছে, এতে শক্তি কত বাড়ে জানেন? যার জীবনে দৈন্য আছে, সহ্য ক্ষমতা আছে, তার শক্তিটা কল্পনা করতে পারবেন না, এত শক্তি বাড়ে ভেতরে, বাইরে বুঝতে পারবেন না ভেতরে আগুন ক্ষমতা। কিন্তু এরা মনে করে কি ক্ষমতা নেই তাই জন্য করছি। দৈন্যটা সাধুর ভূষণ, আমরা সামান্য ব্যবহারটুকু করতে পারি না, ভালো ব্যবহারটা আমাদের কথাবার্তা আচরণ, কথা বলতে গেলেও তো একটা শিখতে হয়, সেটাও তো আমি শিখিনি। বর্বর বর্বর লোকের যেমন কথা বলে, একটা বৈষ্ণব সঙ্গে কথা বলতে গেলে একটা মাস্তারিকে কথা বলতে ভদ্রভাবে কি করে যে কোনো একটা কথা একটা বলে দিল একটা কথা, এরাও শেখেনি, এই জন্য অপরাধ বাড়তে থাকে, বাড়তে থাকে অপরাধ। যাই হোক, এখন কালকে আলোচনা করছিলাম পৃথিবী মা তার যে সহ্য ক্ষমতা এটা হওয়া খুবই মুশকিল, এটার সঙ্গে তুলনা করা যায় না। তবে হ্যাঁ, হরিদাস ঠাকুরের তুলনা করা যেতে পারে। কেন যেতে পারে? পৃথিবী মায়ের যা ক্ষমতা, হরিদাস ঠাকুরের ক্ষমতা কম নয়, মানে সহ্য ক্ষমতা। যদি আমি বলে করি পৃথিবী মায়ের ক্ষমতা বেশি, এটা ভুল কথা হলো, এটা ভুল কথা। কারণ হরিদাস ঠাকুরের অন্তরে জগৎজীবের মঙ্গলের জন্য কতটা তার কতটা তার ইচ্ছা জগতের মঙ্গল হোক, তাই জন্য দেখুন মুসলমান যে শাসক তাকে 22 বাজারেতে মারল কিনা, 22 বাজারে, তাও শঙ্কর মাছের চাবুক। শঙ্কর মাছ জানেন, সমুদ্রে একরকম মাছ থাকে এরকম, তার ল্যাসটা লম্বা, ওই শঙ্কর মাছের চাবুক আমি দেখেছি, ছিল ছোটোবেলা থেকে। একটা শঙ্কর মাছের চাবুক যদি কাউকে মারে না, ছাল চামড়া উঠে যাবে। হ্যাঁ, পুলিশরা, পুলিশদের কাছে এখনও থাকে, পুলিশরা মারে, অবশ্য ভালো মানুষকে মারে, খারাপ মানুষকে মারবে না, এটা নিয়ম খালি বদলে গেছেন জিনিসটা, শঙ্কর চাবুক আছে। এটা হচ্ছে ভদ্রজমদের সমাজের বিচার বর্তমান। তো এখন প্রশ্ন হলো, ওই 22 বাজারেতে তাকে মারছে, যেখানে এক বাজারে একবার মারলেই মানুষ মরে যাবে, শঙ্কর মাছ চাবুক দিয়ে দু একবার কাউকে মারে তো শেষ তার জীবন, আর উঠতে হবে না। 22 বাজারে তাকে মারলো, বিভিন্ন জায়গা বাজারে নিয়ে গিয়ে ফেলে দিচ্ছে ছুঁড়ে, সেখানে গিয়ে সবাই মিলে মারছে। কিন্তু হরিদাস ঠাকুর কিন্তু তারপরেও তাদেরকে কিন্তু বলেনি, কিছু বলেছে কি? আরও বরঞ্চ মারছে তারা, আর সে বলছে ভগবান এরা জানে না কি করছে, এদেরকে ক্ষমা করে দিও, একথা বলছে। তো আরে হরিদাস ঠাকুরের কথা ছেড়েই দিলাম, জেসাস ক্রাইস্ট কী করেছিলেন? আমি তো এ সম্বন্ধে আর্টিকেলও লিখেছি ভগবানের ইচ্ছা, আর হরিকথাও বলেছি। আমি বললাম জেসাস ক্রাইস্টের ভেতরে বৈষ্ণবতা ছিল, বাইরে তার খ্রিস্টান ধর্ম প্রচার করেছেন ভগবানের ইচ্ছায়। প্রভুপাদ স্বীকার করেছে শক্তাবেশ, প্রভুপাদ বলেছেন এক জায়গায়। তা আমি ঠিকই কথা বলেছি, আমি বললাম এর যা সহ্য ক্ষমতা দেখছি, এটা তো আমাদের মহাপ্রভু যেটা বলেছেন তেন আদবিষণের জন্য তরল শেষ না আমানি না মানার জন্য কীর্তনীয় সাধারণ, তো এটা তো তার জীবনে প্রত্যক্ষ দেখা গেছিল। তিনাদবি শুনির জন্য তরলবি গাছেরও তো এই ক্ষমতা থাকবে না, যেটা জেসাস খাইকে যেভাবে মারল, যেভাবে মারল, যেভাবে ক্রুশটাকে নিয়ে পাহাড়ের উপরে নিয়ে মারছে, পেটাচ্ছে একেবারে পিটিয়ে নিয়ে, অকারণে মারল, তো কিছু তো উনি করেননি অন্যায়, অকারণে মারল, কিন্তু ও কিন্তু অভিযোগ করছে না। মাথায় এত বড় বড় কাঁটা জঙ্গলে দিয়ে মাথায় পেঁচিয়ে দিয়েছে, রক্ত ঢুকে যাচ্ছে আর পেটাচ্ছে, আর তাকে নিয়ে ওকে বললো ক্রুশটাকে নিয়ে, কত ভারী ক্রুশটা জানেন, এই ক্রুশটা কত কত কেজি ওজন, এটাকে নিয়ে পাহাড়ের উপরে যা, নিয়ে গিয়ে ক্রুশটাকে লাগালো, তারপরে থেকে কী করলো, এত বড় বড় পেগ দিয়ে তার হাতে, হ্যাঁ, গলায়, বুকে, পেটে, মাথায় সব, তখনও পর্যন্ত বলছে না, তখনও বলছে ভগবান ঈশ্বর
এরা যা করছে এরা জানে না, এদের ক্ষমা করে দিও। তো এটা আপনি কি বলবেন? এরা তৃণাদবী নয় কি? এটাকে আপনি কি ব্যাখ্যা করবেন? এটা তো কোনো মানুষের হতেই পারে না। হতে পারে সে খ্রিস্টান, খ্রিস্টান ধর্ম প্রচার করেছেন, এই যে এটা তো স্পেকটেকুলার, এটা লক্ষ্য করার বিষয় যে এত অত্যাচারের পরেও সে বলছে ক্ষমা করে দিন, ভগবান এদের দোষ নেবেন না, ওরা জানে না, অজ্ঞান। এটা কত বড় ক্ষমতা! হরিদাস ঠাকুরকে বাইশ বাজারে যে পেটালো, সে অকথ্য পেটানো, বাইরের লোক কাঁদছে, বাইরের যারা সাধারণ মানুষ হওয়াকে কাঁদছে, একে মারছে কেন এরকমভাবে, এ তবু তো শুনল না। শেষকালে যখন যারা পেটাচ্ছে তারা বলছে তোমাকে পিটিয়ে মেরে ফেলার কথা, তুমি এখনও মরছো না, আমাদেরকে শাস্তি পেতে হবে, তোমাকে মেরে ফেলার কথা, পিটিয়ে আমাদের আদেশই তুমি মেরে, তুমি মরছো না, এখন আমাদের শাস্তি পেতে হবে। হরিদাস তাই নাকি, আমি না মরলে তোমার শাস্তি পেতে হবে? বলে হ্যাঁ, তাহলে দেখো আমি মরছি, বলে শরীর ছাড়ো। এবার ওরা আনন্দ করছে, বলে ফেল ব্যাটাকে নিয়ে গঙ্গায় ফেল, অসৎ গতি হবে, গঙ্গায় ফেললে অসৎ, মুসলমান তো, যে গঙ্গায় ফেল ব্যাটা, অসৎ গতি হবে, গঙ্গায় টান মেরে ফেলে দিল। এই হরিদাস ঠাকুর ভাসতে ভাসতে কোথায় গেল, ফুলিয়ায় ওপারে গেল, শান্তিপুরে গেল তো, কিন্তু সে তো মরেনি তখনও। তখন যখন জলেতে জ্ঞান ফেয়ে যখন উঠল, তখন লোকে অনেকেই চেনে ওনাকে, অনেকেই চেনে, বিখ্যাত লোক তো, হরিদাস ঠাকুর নাম কিনতে যায়নি, আমার খবরে কাগজে নাম উঠবে তার নয়, এমনিতেই বিখ্যাত। যারা বাস্তবিক সাধু তাদের এমনি ছড়ায়, তাদের জোর করে ছড়াতে হয় না। ভদ্রলোকরা যারা ভালো ভালো লোক তারা দেখে তো কাঁদে, এইরকম অবস্থা আপনাকে করেছে, হায় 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 বলে কি করলো, তাকে নিয়ে গিয়ে যা করার করলো, করে এবার তিনি কী করলেন, গুফাতে ভজন করতে আরম্ভ করলেন। কিন্তু ওই পেটানি কেউ কিন্তু হরিদাস ঠাকুর বলেননি যে তোমরা পেটাচ্ছ আমি হরিনাম বন্ধ করব, বলেছি কি, দেহ যদি প্রাণ যদি যায়, প্রাণ যদি যায় দেহ হয় খণ্ড খণ্ড, প্রাণ যদি যায় দেহ হয় খণ্ড খণ্ড, তথাপি আমি আমার মুখেতে হরিনাম ছাড়ব না, তুমি মার যা বুঝি কর, সেই ধৈর্য তো আমাদের নাই, একটু সুবিধে পেলেই আমরা ওইখানে চলে যাব, একটু সুবিধে পেলে ওখানে চলে যাব। বাঁদর যেমন গাছে লাফায়, ভজনের কোনো প্রশ্ন নেই, যারা ভজন করার জন্য এসছেন তাদের ধৈর্য থাকবে, তাহলে এলো কেন? আর একে অপরের সঙ্গে মনোমালিন্য হবে, বদ্ধজি এ ওকে সহ্য করতে পারবো, ওকে সহ্য, এরা হবেই কলিকালে। একমাত্র যারা সেই মহান বৈষ্ণব যারা, তারা অত্যন্ত পতিত ব্যক্তি, জানে অন্যায় করে, তারপরেও তো স্নেহটা ছাড়ে না, আরে অনেক অত্যাচার করে, অনেক কিছু করছে, তারপরেও স্নেহ ছাড়ে না। যেমন আমি বলেছিলাম মনে আছে না, সেই আমাদের সিদ্ধান্তি মহারাজের কথা, সিদ্ধান্তি মহারাজের কথা বলেছিলাম, তিনি দুটো সন্ন্যাসীকে বারণ করেছেন, তোমরা বিধবার ওই বাড়িতে যাবে না, তোমরা সন্ন্যাস নিয়েছো, তারা শুনবে না, তারা যাবে, অনেকবার তিনি বলেছেন যাবে না, কলঙ্ক লাগবে, এটা নিষেধ, তোমরা সন্ন্যাস নিয়েছো, তোমরা শুনবে না। একদিন কী করলেন, কোন রাগী ছিলেন, তো জিয়ান ব্যক্তি, সিদ্ধান্তি মহা ওদের কাপড় চোপড় সব টেনে ছিঁড়ে ফেলে দেন, দিয়ে দেয় কাপড়, সন্ন্যাস নিয়েছে ওটা নিয়ে সব টেনে ছিঁড়ে ফেলে, ওই যে টেনে ছিঁড়ে ফেললেন সন্ন্যাস, তারপরে কী হলো, ওনার প্রতি আক্রোশ হল যে এইভাবে একে কোনোরকমভাবে মহারাজকে উড়িয়ে দেবো, আমরা মেরে ফেলবো, সাধু মেরে ফেলবে মহারাজ, কী করে মারবে, মঠের ভেতরে থাকে মহারাজ কী করে, শীতকালে কী করেছেন, কম্বল মোড়া দিয়ে উনি শুয়েছেন, নাট্যমন্দিরে শোন কোথায় শোন, কাজ করেন তো, লেগেন লেগেন শুয়ে পড়েছেন, ওরা এবার কাটার নিয়ে এসছে কীভাবে কাটবে মহারাজকে। মহারাজ রোজ এখানে মাথা দেয়, এখানে পা দেয়, রোজই তাই। আর সেই দিন তার কী ভীমরতি হলো, পা ওদিকে মা হাতা এদিকে, চিন্তা করুন কে তাকে বুদ্ধি দিল, রোজ মাথা ওদিকে দেয়, ওরা জানে ওই মাথাটাকেই মারবে, মেরে থেতিয়ে উড়িয়ে দেবে, আর সেই দিনই মহারাজের পাটা ওদিকে মাথাটা এদিকে, আর মাল দো তো মাল, একবার ফিনকে দিয়ে রক্ত ছুটে চলে গেল, পালিয়ে গেল, আর মহারাজ জানেন, দেখতে পেয়েছেন এ মেরেছে, তারপরে তো চিকিৎসা হলো, সব হলো, তার লোকেরা তো শুনবে না, তারা কোর্টে কেস করে দিল, অ্যাটেম্প টু মার্ডার কেস, তারা শুনছে না,
মহারাজ কে নিয়ে এবার ফৌজদারি কেস, এটা ফৌজদারি কেস, মহারাজ কে নিয়ে কাঠগোড়া দাঁড় করিয়েছে আর আসামিকে তো ধরেছে, দুজন ছিল তাদের দুজন নিয়ে এখানে দাঁড় করিয়েছে। এবার উকিল বলছে, দেখুন মহারাজ এই তো আপনাকে মেরেছিল, মনে আছে সেই শীতের রাত্রেতে অ্যাটম টু মারা আপনাকে খুন করে ফেলতে চেয়েছিল, ভালো করে দেখুন এই কি না সেই ব্যক্তি, ভালো করে দেখতো দেখতে বলছে, জজ বসে রয়েছে। মহারাজ ভালো করে ওর চোখের দিকে তাকিয়ে রইল অনেকক্ষণ ধরে, দেখে করুণা হলো, এসে বললেন ও মারেনি আমাকে। হ্যাঁ বলেন কি, এই তো মেরেছে, বলে না মারেনি আমাকে, এ মারেনি অন্য, অস্বীকার করে দিল। কেন, মহারাজ জানেন এ শাস্তি পেয়ে গেছে, এর শাস্তি উপর থেকে আসবে, আমি ওকে শাস্তি দিতে পারব না, এ আমি চোখের সামনে দেখতে পাবো না, একে ফাঁসি হবে জেল দেবে, এর কষ্ট আমি সহ্য করতে পারব না, এর শাস্তি তো উপর থেকে যা ভগবান দেয়া দেবে। একে বলে বৈষ্ণব, বুঝিছি এর নাম হলো বৈষ্ণব, নিজের প্রাণ গেলেও একে যেন বাঁচানো যায়, ভেতরটা জ্বলে যায় যখন দেখে কেউ একটা অধঃপতন হচ্ছে, পারছে না, অপরাধ করছে, ভেতরে এত কষ্ট হয় যে সহ্য করতে পারে না, উতালা হয়ে যায়, কী করে বাঁচাবো। এরা বুঝবে না, এরা বুঝবে না, প্রভুপাদকে যদি এরা দেখতো তারা জানত, মুখটা লাল হয়ে যেত চিন্তায়, কীভাবে প্রভুপাদ উদ্বিগ্ন, চিন্তা করছে কী করে বাঁচানো যায়। তথাপি তিনি চেষ্টা করতেন। একবার বোধহয় আমাদের কেশব গোস্বামী মহারাজ কয়েকজন মুসলমান চুরি করেছিল, অত্যাচার করেছিল জমিতে, তিনি গাছের সঙ্গে বেঁধে পিটিয়েছিলেন, বিনোদবাবুকে সবাই ভয় পাত, তাতে প্রভুপাদ অত্যন্ত ভৎসনা করেছিলেন, দুটো না কটা মুসলমানকে গাছে বেঁধেছিলেন, মেরে পেটানো, কেশব মহারাজ জমিদার ছিল তো, তা ভেতরে করুণা আছে, বাইরে পেটাতে আমার দেখে নেব, রোজ চুরি করে ভগবানের জিনিস, তা উনি ঠিকই ওনার করুণা আছে, কিন্তু বাইরে একটু পেটাতে বাধ্য হয়েছিল, কিন্তু তাতেও প্রভুপাদ প্রচণ্ড অসন্তুষ্ট হয়েছিলেন, পেটাবার কোনো প্রশ্নই আসে না আমরা কাউকে, ঠিক আমাদের ভক্তি বিবেক ভারতী মা ভক্তি বিবেক এইরকম লম্বা চড়া ছিল না, প্রহ্লাদ মহারাজ লম্বা, সেই ভক্তি বিবেক ভারতী মহারাজ তার কাছে কোনো সেবক থাকতে পারত না, ভক্তি বিবেক ভারতী মা সে তো অনেক বয়স ছিল, প্রভুপাদ থেকে প্রভুপাদের থেকে বয়সে বড়, তার কাছে কোনো সেবক থাকতে, তার এত পাংচুয়ালিটি, আমার তো কিছুই নেই তাও আমার কাছে লোকে থাকতে পারে না, মানে এত কড়া থাকা যায় নাকি, তাও আমি কিছু বলি না এমন কিছু, একটু বকি হয়তো, কিন্তু ভক্তি বিবেক ভারতী মহারাজের এত কড়া সাহন ছিল, যদি সেবককে এইটা বলে এইটাই করতে হবে, একটু না করে রেগে মানে পেটাবেন, ছাতার বাঁটা চেয়ে দিয়ে পেটাতেন, গুরুভাইকে পেটাতেন, গুরুভাই ছোটো ছোটো গুরুভাই, প্রভুপাদ কাকে দেবে সেবক, এই গুরুভাইগুলো দীক্ষা দিয়ে বলো ভারতী মহারাজের সেবা করুন, আপনি ভারতী মহারাজের সেবা করুন আপনার মঙ্গল হবে, এই কে সেবা করবে, এই ভক্তি প্রামণ্য দামোদর মহারাজ মার খেয়েছেন, কত গুরুবর্গ মার খেয়েছেন, বলে ও একটু এদিক ওদিক বললো এটা করবি না, ওই যে শুনলো না ব্যাস ছাতার পেটা দিয়ে। আমাদের ত্রিবিক্রম মহারাজ যার জীবনী আমাকে লিখতে বলেছিল দেবানন্দ, তিনি আমাকে ভালোবাসতেন, তিনি ওনার কাছে ছিলেন, তিনি বলছেন আমাকে কোনো দিন মারেননি, আমাকে উনি কোনো দিন মারেননি, ত্রিবিক্রম মহারাজ দেখেছেন তো, জানেন তো বয়স্ক তো, আমাকে কোনো দিন মহারাজ মারেননি, এবার মহারাজকে বাথরুমে নিয়ে যেত, চলতে পারতো না, ভালো করে বয়ে রান্না করতাম খেতে দিতাম সব এইসব কিছু। কাজেই প্রভুপাদ শেষে কী করলো, ভারতী মহারাজকে, ভারতী মহারাজ বয়সে বড়, প্রভুপাদের থেকে বয়সে বড়, প্রভুপাদ আপনি বলতেন, যাই হোক এখন শিষ্যকে, এই শিষ্যটা এত বড়, তিনি অনেক সেবা করেছেন, মানে বাংলাদেশে বলতে গেলে যখন ঢাকায় প্রচার এই ভক্তি বিবেক ভারতী মহারাজই করেছেন, তখনকার দিনে মাইক ফাইক কিছু ছিল না, তিনি ওই কর্পোরেশনের, তিনি ওই কর্পোরেশনের মাঠে, ঢাকার কর্পোরেশনের মাঠে বসে খালি গলায়, খালি গলায় চৈতন্য ভাগবত পাঠ করতেন, মাঠে মাঠে বসে খালি গলায়, আর সেই তার সুর, তার এই ভক্তি দেখে চারিদিক থেকে লোক ছুটে আসত, মাইক ফাইক কিছু নেই, তার এই যে পাঠ করছে এই যে আনন্দে, তার ওই কণ্ঠস্বর শুনে চারিদিক থেকে লোক ছুটে ছুটে আসতো, চলতো গিয়ে কোনো মহারাজ এসছে বিরাট গৌড়িয়া মঠ থেকে চলে আসত,
এইরকম ধরনের তার ভক্তি। এই জন্য প্রভুপাদ তাকে অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু ডাইরেক্ট বলতে পারছেন না আপনি কেন মারেন, এটা বলতে পারছেন না। শেষে কী করলেন, একটা আর্টিকেল লিখলেন, পরপীড়ন, যেটা আমি প্রকাশ করেছি, মাধব গোস্বামী মহারাজের নাম, তখন মাধব গোস্বামী মহারাজের নাম ছিল হয়গ্রীব ব্রহ্মচারী। আসলে আর্টিকেলটা লিখেছেন প্রভুপাদ, লিখে কী করেছেন, ডাইরেক্ট লিখলে বুঝে যাবে, ওই জন্য হয়গ্রীব ব্রহ্মচারীর নামে পাবলিশ করেছেন। সেই আর্টিকেলটা আমি অনেকবার প্রকাশ করেছি, অনেকবার, গুরু মহারাজের শতবর্ষে যে পত্রিকার মধ্যে আছে যে পরপীড়ন, যে কীভাবে পর অপরকে পীড়ন করতে নাই, সে যদি ভুলভাল করে, সে যদি অন্যায় করে, সে অজ্ঞান, এটা বুঝে তাকে ক্ষমা করতে হয়। যদি কোনো ব্যক্তি বা কোনো বৈষ্ণব যদি ওর ওপর রেগে যায়, তাহলে তো ওর তো যেটুকু আছে আরও অধঃপতন হয়। বৈষ্ণব যদি ওকে ভেতরে তো রেগে রইল তার প্রতি, তাহলে তো তার আর যেটুকু লক্ষণ আছে আর হবে না। এই জন্য বৈষ্ণবের ক্ষমা দৃষ্টি, যেমন মেরে ফেলতে গেল তারপরও ক্ষমা দৃষ্টি, তাহলে আমাদের ক্ষমা দৃষ্টি হবে না কেন? অন্যায় করছে বোঝাতে হবে, হতেও পারে পরবর্তীকালে পরিবর্তন হলো, কিন্তু যদি আমি তার দোষটা দেখে আমি রেগে যাই, তাহলে আর তার সংশোধনের কোনো সম্ভব নয়। কারণ এক বৈষ্ণব যদি আরেক বৈষ্ণব রেগে যায়, ছোটো একটা বৈষ্ণব, তাহলে তার আর ওটাতে সে ডুবে যাবে, ক্ষতি হয়ে যাবে, তার ধরে না, তারা মান অপমান এগুলো ধরে না, এই তারা মান অপমান অতটা ধরে না। তাই প্রভুপাদ কী করতে, প্রভুপাদ করেছিলেন পরপীড়ন বলে একটা আর্টিকেল, অদ্ভুত পরপীড়ন আর্টিকেলটা, আপনি কী বলে ওটাকে, বিশ্ব শান্তি সংস্থা জেনেভা, জেনেভাতে যে বিশ্ব শান্তি সংস্থা আছে, সেই আর্টিকেলটা প্রাইজ পেয়েছিল। প্রভুপাদ নিজের পরিচয় দেননি, ওটাকে ইংরাজিতে অনুবাদ করা হয়েছিল, ওখানে লোকে পড়ে থতমত খেয়ে গেছে। এ পরপীড়নের এরকম ডিপ ডেফিনেশন হতে পারে? আমরা জানি পায়ে একটা থাপ্পড় দিলাম, পরপীড়ন হয়ে গেল, আমাদের ধারণা হলো একটা মেরে দিলাম, খেতে দিলাম না, মারলাম, এটা পরপীড়ন। কিন্তু পরপীড়নের যে এত গভীর ব্যাখ্যা হতে পারে ওরা স্বপ্নেও ভাবেনি। তাহলে জেনেভাতে বিশ্ব শান্তি সংস্থার ওখান থেকে এটা অ্যাওয়ার্ড পেয়েছিল, মানে প্রশংসাপত্র পেয়েছিল। সেই আর্টিকেলটা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন কীভাবে, তুই মুখে কিছু বলছিস না কাউকে, কিন্তু বৈষ্ণবকে কষ্ট দিচ্ছিস, হ্যাঁ পরপীড়নে। যেহেতু প্রভুপাদ প্রত্যক্ষভাবে ভক্তিবেগ ভারতী মহারাজকে শাসন করতে পারেন না, সেই জন্য আর্টিকেলটা লিখে পত্রিকায় দিয়ে ওর কাছে পাঠিয়ে দিয়েছে, পত্রিকাটা যদি পরপীড়ন পড়ে ওনার খুবই ভেতরে, উনি তো আর হিংসা করে মারতেন না সংশোধন করার জন্য, বৈষ্ণবের কোনো হিংসা হয়, তথাপি আর্টিকেলটা পড়ে তারপর থেকে সাবধান হয়ে গেছে। আর্টিকেলটা পড়েছিলাম ভালো করে, গভীর, ওটা বুঝতে সময় লাগবে। যাই হোক, তাহলে হরিদাস ঠাকুরের যে সহন ক্ষমতা, এটা পৃথিবী মায়ের থেকে কম কিছু নয়, বিশেষ করে পৃথিবী মা তো পৃথিবী মা, আর হরিদাস ঠাকুরের মধ্যে তো ব্রহ্মাও রয়েছেন, প্রহ্লাদ অনেক কিছু রয়েছেন না, সহ্য ক্ষমতা তার, তো এইভাবে তার সহ্য ক্ষমতা। যেমন ফুলিয়াতে তো যে গুফাতে তিনি থাকতেন, সে গুফাতে লোক এসে তাকে দণ্ডবোধ করতে আসতো, কিন্তু থাকতে পারতেন না, জ্বালা হতো, আপনি থাকেন কী করে, এত জ্বালা হচ্ছে ভেতরে, জ্বালা হচ্ছে কই, আমি তো কিছু বুঝি না, উনি নাম করেন বসে গঙ্গার তীরে গুফা। পরবর্তীকালে বিশেষজ্ঞ এসে বলল এর ভেতরে সাপ রয়েছে, বিরাট সাপ, গুফার ভেতরের দিকে বিরাট সাপ রয়েছে, মানে এত তার বিষ, সেই জ্বালা আগুনের মতো জ্বলতে থাকে। হরিদাস ঠাকুর বলছে আমি তো কিছু কই বুঝি না, কিছু বুঝতে পারি না, তো ঠিক আছে, আপনাদের যখন কষ্ট হয় আপনারা আসতে পারেন না, ঠিক আছে আমি প্রার্থনা করে দেখি। হরিদাস ঠাকুর বলছেন যে আপনারা আসতে পারেন না, আমার কোনো কষ্ট হয় না, আমি বুঝতে পারি, তা আপনারা আসতে পারেন না, আপনারা দর্শন দিতে আসেন আমাকে, কৃপা করে দর্শন করতে আসেন বলেন, তা দর্শন দিতে, তা ঠিক আছে আমি প্রার্থনা করে দেখব ভগবান। করে কি করলেন, গুফাতে সেই দিন রাত্রে নাম করতে করতে বললেন, এখানে যদি কোনো মহাশয় ভাষাটা শুনুন, এখানে যদি কোনো মহাশয় থেকে থাকেন, তিনি তাহলে এখানে থাকুন, আমি চলে যাই,
আর যদি আপনি যান তো আমি থাকতে পারি, গুফাতে ভজন করতে পারি, এই ভাষাটা বললেন। কী ভাষায় বললেন? সাপ, সাপ কী ভাষা বোঝে? ইংরেজি বোঝে না কি বোঝে? উড়িয়া বোঝে কি বোঝে? সাপ কী ভাষা বোঝে? এখানে লক্ষ্য করবার বিষয় একটা, এই তো বলে দিলেন, কিন্তু সাপ কোন ভাষা বোঝে? বাংলা বোঝে না ইংরেজি বোঝে, উড়িয়া বোঝে? এইখানে শিক্ষাটা দেখুন, উনি কাকে বললেন? উনি যে সাপকে বললেন, উনি ওনার দৃঢ় বিশ্বাস যে এই সাপের ভেতরে পরমাত্মা রয়েছে, ওনার বিচারটা দেখুন। আর আপনারা সাধারণ লোকের বিচার, উনি জানেন আমার ভেতর পরমাত্মা রয়েছে আর সাপের ভেতর পরমাত্মা, আমি যে প্রার্থনা করব সেই প্রার্থনাটা পরমাত্মা নিশ্চয়ই, সাপ বুঝতে পারবে না, পরমাত্মা তো বুঝতে পারবে, পরমাত্মা বুঝলেই ওকে প্রেরণা দেবে, ও বেরিয়ে যাবে, তাহলে বিচারটা বুঝতে পেরেছি কেন? এমনকি বাঘ পর্যন্ত লঙ্ঘন করতো না জগন্নাথ দাস বাবাজি মহারাজ, জঙ্গল দিয়ে আসতে গিয়ে বাঘের গায়ে এক লাথি লেগে গেছে বিহারি, আরে বাপ রে বাঘ বাবা বলে পেছন দিকে তো, এই বিহারি পিছে কেউ যা রায় বলে, বাবা বাঘ ধপ বাঘ কামা বাঘ হ্যাঁ গৌরাঙ্গ পার্ষদ চল, বাবা গৌরাঙ্গ পার্ষদ চল সামনে, ও সত্যি সামনে গেলে বাঘ কিছু করে, বাঘের গায়ে লাথি লাগলো, ওই ভয় পিছিয়ে হয়ে গেল। মহাপ্রভুর সঙ্গে কালাকৃষ্ণ, মহাপ্রভুর সঙ্গে কালাকৃষ্ণদাস ছিল, মজাগুলো দেখেছে, ভয়ে আঁতকে উঠেছে, বলভদ্র উত্তর ভারতে গেছিল আর আমাদের কালাকৃষ্ণদাস দক্ষিণ ভারতে, জঙ্গলের মধ্যে রাত্রির বেলা মহাপ্রভু গাছের তলে, গাছের তলায় বসে রয়েছে, চারিদিকে হু হাঁ করে বাঘ ঢুকছে, কিচ্ছু করতে পারে না, মহাপ্রভুর সঙ্গে রয়েছে কাঁপছে ভয়েতে, এইরকম অবস্থা। বলভদ্র ব্রাহ্মণ, দুজন ব্রাহ্মণ ছিল, একজন ভিক্ষা করে একজন অন্য করে, মহাপ্রভুর কাণ্ড দেখে ওরা ভয়ে আঁতকে উঠেছে, বাঘের সামনে হচ্ছে হরি বল বল বেটা, ও উঠে হরি বল করছে, বলে বাপ রে এইগুলো প্রত্যক্ষ দেখেছে, এগুলো ওরা প্রত্যক্ষ থেকে বলেছে তবে আমাদের এইগুলো জানি, না আমরা জানতে পারতাম না, মহাপ্রভু তো আর বলবে না, প্রত্যক্ষদর্শী এরা দেখে বলেছে, বাপ রে এইরকম ক্ষমতা। তো এই যে হরিদাস ঠাকুর সেই গুফাতে সেই রাত্রে প্রার্থনা করলো, এখানে যদি কোনো মহাশয় থেকে থাকেন তাহলে আপনি যদি থাকতে চান আপনি থাকুন, তাহলে আমি চলে যাই, কেন আমি এখানে থাকলে অন্য লোকের কষ্ট হচ্ছে, আসতে পারছে না, আর আপনি যদি মনে করেন যে আমি থাকি আপনার দয়া হয় তাহলে আপনি যদি অন্য জায়গায় যান, ঠিক এই প্রার্থনা। আর তো কিছু বলেননি, কাকে বলেছেন? সাপের সঙ্গে কথা হয়েছে না দেখা হয়েছে? গুফাতে গেলে এই কথাটা বলে দিল, দেখা গেল বিরাট সাপ এরম এরম করতে করতে গুফা থেকে বেরিয়ে চলে গেল, চলেই গেল চিরকাল আর ফিরলই না। তাহলে হরিকথাটা যদি ইংরেজিতেও হয় বাংলাতেও হয়, যাদের মগজে কিছু আছে তারা জানে এটা ইংরাজি নয়, এটা বাংলা নয়, কত লোক ভাষা বোঝে না, খালি কথাটা শোনার সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে গেল, ভাষা বোঝে না। যেমন আমি উদাহরণ দিয়েছিলাম না, ভক্তিযুক্ত মাধব গোস্বামী মহারাজ, ওরও ব্রজবাসী তোরা বল কোথায় গেলে কৃষ্ণবাবু, এই কীর্তন করছেন আর চোখের জল পড়ছে, মাধব গোস্বামী আমার গুরু মহাজও ছিলেন, দুজনে একসঙ্গে সব কীর্তন করছেন, আর সেখানে যত পাঞ্জাবিরা আছে তারা বাংলা কিচ্ছু বোঝে না, একটা ভাষা বোঝে না, সব ওরাও কাঁচি। ও একটা বুড়ি ওখানে, সেখানে ভারতী মহারাজকে জিজ্ঞাসা করছে, মহারাজজি গুরুজি ক্যা বল রা হ্যাঁ, গুরুজি ক্যা বল রা হ্যাঁ কীর্তন মে, আরে তুমি বোঝো না কি বললে, বলো আম তো বাংলা সমঝতে নি, তো রো রো কেউ রইও, তাহলে কাঁদছো কেন, বলে মালুম নেই, বলছে তুই যদি নাই বুঝিস তুই কাঁদছিস কেন, গুরুজি কীর্তন করছি গুরুজি কাঁদ, মহারাজ ক্যা বল রা হ্যাঁ গুরুজি ভাষা মে, বলে ভাষা মে ক্যা বলে তুই সময় নেই সমঝে নেই, ও সামনে নেই তো রয়ে রয়েই কেউ কাঁদলি কী করে, বলে বলতে পারবো না গুরুজি কাঁদছে আমরাও কাঁদলাম। এটা হচ্ছে আত্মার ভাষা, ভেতরের এরা এই ভাষাটা এমন একটা ভাষা যখন অন্তর থেকে বেরোয় না, সেটা যারা অপরাধ নাই কেবল একটা গুণ, সেটা অপরাধ থাকবে না, সব হয়ে যাবে, অপরাধ খালি থাকলে হবে না, বাকি যত দুর্গুণ থাকুক কোনো কথা নেই। পৌপাত একবার করলেন না দক্ষিণ ভারতে গোদাবরীর তীরে, রায় রামানন্দ সংবাদ যেখানে হয়েছিলেন সেইখানে মাধব গোস্বামী হয়গ্রীব ব্রহ্মচারী সবাই ছিলেন,
Ramananda Madhugu, our Siddhar Goswami Maharaj, both onek amade Guru Bhargava. Prabhupada asone boshe, samane Bangla Horikata bole gele. Du ghanta na der ghanta. আর কাউর সাহস নেই যে প্রভুপাদকে বলে বাংলায় বলছেন কেন থামান প্রভুপাদের সামনে একটা কথা বলার ক্ষমতা নেই দেখলেই আঁতকে উঠবে বাপ রে বাপ শেষে যখন হরিকথা হয়ে গেল বিনম্রভাবে হাত জোড় করে বলল প্রভুপাদ বাংলাতে হরিকথা হলো হরিকথা বললেন না বাংলাতে হরিকথা হলো বাংলাতে বললেন এই কথা বললেন বাংলাতে হরিকথা হলো এরা কি আর কিছু বুঝলো এত এরা তো বাংলা বোঝে না প্রভুপাদ গম্ভীরভাবে বলে আমি বাংলা বলি নাই আমি ইংরাজি বলি নাই আমি তামিল বলি নাই আমি উড়িয়া কোনো ভাষা বলি আমি হরি কথা বলেছি আর ওই হরি কথা কিছু বোঝে নাই কিন্তু অনেক লোকের ভেতরে ধাক্কা লেগেছিল যেটা নরোত্তম ঠাকুর করতেন না ত্রিপুর মণিপুর ত্রিপুরাতে ওরা বাংলা ভাষা বোঝেন কিন্তু নরোত্তম ঠাকুর করতাল বাজিয়ে খালি মন্দিরে বসে খালি কীর্তন করতেন হ্যাঁ পাশানে কুটিব মাথা আনলে বসিব খালি তিনি মন্দিরে বসে হরিকথা না কীর্তন করতেন নিজের লেখা কীর্তন তাহলে পশু পাখি ঝুড়ে পাষাণ বিদরে শুনি যার গুণগাথা এটা নরোত্তম ঠাকুরের জীবনে দেখা গেছিল পাখি গাছে বসে কথা বলছে না চুপ হয়ে গেছে পশু কোনো কথা বলছে না এই বড় আশ্চর্য ব্যাপার আর লোকগুলো মণিপুরে কোনো ভাষা বোঝে না সবাই চোখের জল ফেলছে কাঁদছে মণিপুর একটা বাংলা ভাষা কিছু বোঝে না সব চোখে জল কাজে এটা অনুভব করা দরকার হরিকথা কীর্তন যেন অপমানিত না হয় এটা হচ্ছে অপ্রাকৃত জগতের ভাষা এটা কোনো টাকা পয়সা রোজগারের জন্য না কিছু না যাদের কপাল ভালো তারা এই সুযোগ নিতে পারবে আর কপাল পুড়ে গেছে আর কী আর নেবে এমনি তো মরেই রয়েছে মানুষ তো মরেই রয়েছে না আধমরা মানুষ যে এখন সন্দর্ভ তো আধমরা বিভিন্ন অত্যাচার বিভিন্ন সমস্যা আধমরা রয়েছে তারা যদি মনে এই আধমরা থেকে বাঁচব হরিকথা শুনে একটাই রাস্তা আর তো কিছু হবে না আর কিছুতে হতে পারে না যাই হোক কালকে কালকে আমরা আলোচনা করে দেখেছিলাম যে পৃথিবী ভূতৈর আক্রম্যমান অপি ধীর দৈব বসানুগৈ ইয়ৎ বিদ্যান ন চলেত মার্গাদ অন্ন শিক্ষম ক্ষিতের ব্রতম ক্ষিতি পৃথিবীর যে ব্রত পৃথিবী যে ব্রত গ্রহণ করেছে সহ্য ক্ষমতা কাউকে কিছু বলবে না মার কাট ধুমধাম ঝাঁক পৃথিবী কিছু বলে না এই যে এর থেকে আমি আমি শিখেছি সহ্য একদিকে আমি চিন্তা করি মাঝে মাঝে আমি চিন্তা করি যে ছোটোবেলায় যে এই যে আট ঘন্টা দশ ঘন্টা খেলতাম ঝড় জল বৃষ্টি রোদ বাবা এত পেটাতো এখন ওই চিন্তা করি এটা আমার কাজে লেগে গেল ভজনে এখন আমি সত্যি চিন্তা করি এই যে করেছিলাম ইয়ে এত পেটানো খেতাম তবে খেলা ছাড়তাম তো ঝড় বৃষ্টি আর গায়ে তো রক্তে রক্ত মানে কোনো দিন একটা শরীরে কোনো রক্ত ছাড়া নেই এ কাটছেই তো এইগুলো দিয়ে আমি চিন্তা করি যে এই যে এগুলো করেছিলাম বলে আর শরীরের এন্ডিওরিং পাওয়ার আর তার স্বয়ং ক্ষমতাটা তাই জন্য জঙ্গলে জঙ্গলে থাকতে পেরেছি আজ পর্যন্ত যে জঙ্গলে এত ভ্রমণ ভগবান পাহাড়ে জঙ্গলে ভগবানের ইচ্ছায় করেছি তো আমার ক্ষমতায় করি নাই কিন্তু কোনো দিন একটা সাপ তো দূরের কথা একটা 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 পিঁপড়ে পর্যন্ত কাটি এই যে মাঠে পড়ে থাকতাম জঙ্গলে যেখানে চারিদিকে সাপ আপনি ওখানে ভয়ে আঁতকে উঠবেন মানে আপনি আঙুলটাকে দেখতে পাবেন রাত্রিবেলা যদি নিজের আঙুলটা দেখেন দেখতে পারবেন এই আঙুলটা দেখতে পাবেন এত ডিপ অন্ধকার সেখানেও তো ছিলাম তারা আবার সাক্ষীও আছে এখনও তারা বেঁচে আছে এই ধীরকৃষ্ণ একবার গেছিলাম আমার সঙ্গে পাগল হয়ে গেছে ধীরকৃষ্ণ গৌরীদাস গেছিল একবার আমাকে আমাদের অবধূত মহারাজ বার বলছে যে মহারাজ ও যতবার পরিক্রমায় যায় গিয়ে পরিক্রমা হয় না ওর ফেরত চলে আসে কখনও পেট খারাপ হয় কখনও মাথা ধরে কখনও জ্বর হয় গৌর বাঙাল ভাষায় বলে ও তো ঢাকার লোক ঢাকার লোক গৌরীদাসে কৃপা করেন মহারাজ গৌরীদাসে কৃপা করেন ওর ভাষা এরকম আমি গৌরীদাসকে আমি আর কী কৃপা কী করবো ও তো গুরুদেবের থেকে নিয়ে যাওয়ার চলো ঠিক আছে যাক গৌরীদাস ভাই আমার সঙ্গে গেল বললে বিষ্কার একটাও কিছু হয়নি পুরো পরিক্রমা করে ফেরত চলে এল ওই সাক্ষী আছে
পুরো পরিক্রমা। একটা বুড়ো, একজন বুড়ো ব্যক্তি ছিল, সে তার বাড়ি হলো ওই কি বলে এটাকে দত্তপুকুর, মনে পড়ে গেছে। দত্তপুকুর তো জঙ্গল ছিল তখন, সে তো তার বয়স আমার সঙ্গে যখন দেখা হয়েছে তখন 78-80 বছর বয়স। মানে উনি আমাকে ভূতেশ্বরে আমি দেখছি ওনার জায়গা নেই, কিছু নেই, বিভিন্ন জায়গায় যেখানে পারে থাকে, তা আমাদের ওখানে থাকবে না, কোথায় থাকবো বাবা, আমার তো জায়গায় কোথাও হয় না, তাহলে আপনি চলুন, আপনি হরিকথা বলবেন, থাকবে। সেই ওর পুরনো মঠ, মানে প্রভুপাদের গণ, প্রভুপাদের গণ একজন তার উনি শিষ্য, মানে ভাইপো দুজনকে নিয়ে এসেছিল। আমি তার জীবনেও লিখেছিলাম ওদের ইচ্ছাতে, তিনি হচ্ছেন, নামটা ভুলে গেলাম, সবসময় বলি, প্রভুপাদের শিষ্য তিনি, মথুরানাথ বাবা, ওই মথুরানা, এনার নাম মথুরানাথ, উনি তো ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ, যে মথুরা বাবা আপনি বলছেন, আমি বলছি যিনি প্রভুপাদের শিষ্য মথুরা মোহন দাস বাবাই, তার দেহ চলে গেছে অনেক দিন আগে, তিনি দেহ ছেড়ে দিয়েছেন, আর ভাইপোগুলোকে ছোটো বয়সে এনেছেন, একজনের বয়স 8 বছর 10 বছর, দুটো ভাইকে এনেছেন, তার মধ্যে বড় ভাই আমার, আমি যখন ওখানে যাই, যেমন আমাকে বলে ছাদের উপর আপনি থাকুন, তা তখন সে বড় ভাই মরে গেছে, আর ওর বয়স প্রায় 80 হবে। তা আমি 84 কোর জঙ্গল পরিক্রমা করি বলে একদিন আমাকে জোর করে ধরেছে, মহারাজ আমাকে নিয়ে যান, আমার 80 এত বছর রয়েছি, প্রায় 50-60 বছরের ওপর আমি একবার, তারও বেশি, বৃন্দাবনই পুরো জীবন কাটল, কিন্তু শিক্ষা দীক্ষা নাই, যাই হোক ভজন করে না, আমাকে একবার নিয়ে চলো। আমি বলেন কি, আপনি সারা জীবন বৃন্দাবনে কাটালেন, আমি আর কত বছর, না আপনা আপনার সঙ্গে যাব। আর ওর এক শিষ্য ছিল, ওর এক শিষ্য ছিল, সে হচ্ছে রূপকিশোর, ওর নাম ব্রজবাসী, আমাকে ভালো ডাক্তার রূপকিশোর বললো, হাম্বি চ্যালেঙ্গে মহারাজ, চলো যাবে, যাবো চলো, ও আবার জানে গুরুজি, আর তা তোর গুরুজি তুই নিয়ে চল, ও আবার ওর থেকে দীক্ষা নিয়েছি, আর ভালোই হলো, কিছু হলে হ্যাপাটা আমাকে বলতে বই আছে, ভালোই হবে, আমি পরিক্রমা বুড়ো, আমার সাথে চললো, সেই লাঠিতে ভর দিয়ে রেমান করেছে, বললে বিশ্বাস করবেন না, সে পরিক্রমা কী করে করলো, এই যখন আমি কেদারনাথে উঠছি এরম পাহাড়ে দেখছি, আর হা মহারাজ আমি পারবো না, আমার হবে না, আর দাদ কী যে বলেন, এই তো এসে গেল, চলুন এই সামনে এত দূরেতে করবেন না, হয় না কি কোন, হ্যাঁ চলুন, আমি ধরে আর কোমরে হাত দিই, না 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 আমি আর পারবো না, এ হয়ে গেছে, ও আয়ো, এই করে করে তাই ওপরে নিয়ে গেলাম, প্রেরণা দিতে হয় না মানুষকে, যদি তোকে যদি শুধু খালি বকি, এ থাপড় মারে বকি, তাহলে তুই বুধেমে পড়বে, এই জন্য নিয়ম হলো স্নেহ এবং বকা দুটোই করে করে প্রেরণা, বদ্ধজীব এরকম, যেমন দেখবেন ভই ভই, মানে আমাদের যে বৈলগাড়ি হ্যাট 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 করলে তবে চলে, এখন বদ্ধজীব এরকম হ্যাট হ্যাট করে কিছু সেবা করাতে হবে, আবার কোনো সময় নিজের ইচ্ছেটুকু আবার বসে বললো করবে না, আবার একটু এইভাবে করাতে হয়, এটা করতে চাইবে না, কেন ভেতরে তো সেবার বাসনাটা তো নাই, ও তো জানতে পারছে না ওর স্বরূপটা কী, তা এইভাবে সেই বুড়ো ব্যক্তি কিন্তু পুরো 84 জঙ্গল পরিক্রমা ভগবানের ইচ্ছা। তো যাই হোক, এই এই যে পৃথিবী মা, পৃথিবী মার থেকে সে অবধূত সন্ন্যাসী, অবধূত সন্ন্যাসী বলছেন যে পৃথিবী মায়ের থেকে আমি এই শিক্ষা পেয়েছি, আমি অবাক, কী করে পৃথিবী মা সহ্য করেন, এমনকি আমাবিচি সেটাতেও কেউ ছাড়ে না, ওই ছাগলগুলোকে বলা হয় এখন মাকে মারিস না, এখন কী আবার সব বেকার সব বলে মাতা আমাকে, একটা কোনো আঁচড় কাটতে নেই পৃথিবীতে সেই সময়তে, করতে নাই, নিয়ম নাই, কিন্তু ও শুনবে না, আরে আমাদের তো আসল মা উনি, বাকি যে মায়ের থেকে জন্ম সে তো আসল মা তো উনি, ও মায়ের থেকে তো সব প্রকৃতি মা, কিন্তু মানবে না লোকে, এতই এতই তাদের হিংস্র ভাব, শুনবে না। আচ্ছা তারপর বলছেন, শশ্বত পরমার্থ সর্বেহম পরমার্থৈকান্ত সম্ভব সাধু শিক্ষেত ভূভৃত নগো শিষ্য পরমাত পরমাত্মতাম, এনে বলছেন যে এই যে পর্বত, এই যে শশ্বত পরমার্থ সর্বেহম
paramarthaikanta sambhavah sadhu shiksheto bhubhrito. Bhubhrit ka ke bole? Bhudhar. Chotobela porashona koreche na? Porashona kori? Paharer arek naam Bhudhar. Porechni? Ki porashona korli tora? Kon school e? Bhudhar mane prithibike atke rakhe. আজকে যদি আমাদের পাহাড় না থাকতো আমাদের যত ডেঙ্গা আছে সব সমুদ্রে চলে যেত এরা এটুকু জানে না কি পড়াশোনা করলো বল পৃথিবীর আগে না ভূধর যত আমাদের ডেঙ্গা আছে পৃথিবীর মধ্যে তো তিন চার ভাগের মধ্যে তিন ভাগ জল এক ভাগ স্থল পৃথিবীর পুরো পৃথিবীটা ঘুরে ফেললে জলে জল ডাঙা তো অল্প আর তাই যে ডাঙ্গাগুলো আছে সেই যেমন যেমন ধরুন আমাদের এটাকে কি বল ভারতবর্ষ বলি তো ভারতবর্ষ কিন্তু এটুকু ছিল না আফগান পর্যন্ত আফগানিস্তান হয়ে চলে গেছিল ভারত আর এদিকে পুরো বার্মা ফার্মা সব বাংলা আমাদের ভারত ছিল রাশিয়া যেটাকে বলে তার কাজাকস্তান সেটাও আমাদের অন্ডারে ছিল পুরুষোত্তম বলে মহাভারতের কিছু অংশ আমাদের ওখানে হয়েছে ও বলে এই রকম অবস্থা তাহলে এই যে ভূখণ্ডগুলো এখন তো সাতটা মহাদেশ তো সাতটা মহাদেশ এই সাতটা মহাদেশ কিভাবে এখন দেখুন আরও সরে যাচ্ছে এখন বলছে ভারতবর্ষ নাকি মধ্যিখান থেকে ফাটল ধরছে কোন সায়েন্টিস্টরা বলছিল ভাগ হয়ে যাচ্ছে তো সাগরের মধ্যে এই যে আমাদের ভূ পৃথিবীটা এখানে যে কোথায় কী পরিবর্তন আমি আকাশের কথা ছেড়ে দিলাম আকাশে যে গ্যালাক্সি ওয়ে যেখানে স্পেসে যে পরিবর্তনগুলো ছোটো দেখলে লোকে আঁতকে উঠবে মহাকাশে যে পরিবর্তনগুলো হচ্ছে ও দেখলে তো ওরা মরেই ওখানেই হার্টফেল করবে কল্পনা চাওলা সায়েন্টিস্ট ছিল ওই অ্যাস্ট্রোনাউট ছিল ও তো স্পেসে মরে গেল ও মহাশূন্য মরে গেল কল্পনা চাওলা মেয়ে মহারাষ্ট্রের খুব ভালো মরে গেল স্পেসে ও শূন্যে মরে রইল ও আর ফিরতে পারল না হ্যাঁ আরেকবার আগে গেছিল যাই হোক এখন এই যে আমাদের মহাকাশে বৈজ্ঞানিকরা বলছে আমাদের যে এই যে একটা ব্রহ্মাণ্ড যে ব্রহ্মাণ্ডেতে আমরা রয়েছি চারিদিকে সূর্য তারা বলছি এটা এক্সপ্যান্ডিং বলছি হু হু করে বাড়ছে কোথায় চলে যাচ্ছে পৃথিবীরও পরিবর্তন হচ্ছে সূর্যের পরিবর্তন হচ্ছে ভয়ঙ্কর আর আমাদের যে মহাদেশ মহাদেশ বলি যেটাকে আপনি বলেন এখন গ্রিনল্যান্ড যেটার নাম শুনলে আঁতকে উঠবে বরফে চাপা পড়ে যাবেন বুঝলেন কথাটা গ্রিনল্যান্ড তো বলতে ভালো লাগে কিন্তু ওখানে যদি যান না বলে হয়ে যাবে সব শেষ যাওয়ার সঙ্গে সঙ্গে শরীর ছেড়ে দেবে বরফে বরফ এত চাই চাই বড় এটার নাম গ্রিনল্যান্ড হলো কেন যদি কাউকে প্রশ্ন করি কেউ বলতে পারবে এটার নাম গ্রিনল্যান্ড হলো কেন অন্য ল্যান্ড হোয়াইট ল্যান্ড হতে পারতো তো গ্রিনল্যান্ড হলো কারণ হলো এটা তখন এর মধ্যে প্রচুর গাছপালা ছিল সাধারণ আমাদের ভারতের মতো পরবর্তীকালে এটা সরতে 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 উত্তর দিকে চলে গেছে এরকম আমাদের ভারত সব দেশ সরছে অল্প অল্প করে কেউ ডিসপ্লেসমেন্ট হচ্ছে আর যদি ভূধর যদি পাহাড় না থাকতো সমস্ত ল্যান্ড জলের তলায় এই দুধের যেমন স্বর হয় দুধের ওপরে যেমন স্বর হয় সেরকম স্বরের মতো আমাদের এই যে ড্যাঙ্গাগুলো আমরা যে বাড়িঘর করি এর ল্যান্ড এটা বলে জমি এটা দুধের যেমন ওপরে স্বর পড়ে এটা জানবেন কিন্তু এটাকে যদি বেশি ডিপ করেন দেখবেন জল খুঁড়ে যান ভেতর জল তা দুধের স্বরের মতো আমরা ওপরে রয়েছি বেশি বাড়াবাড়ি করছে আমি তো বলি না মানুষের সংখ্যা বৃদ্ধি পেলে ভয়ের কারণ পশুর সংখ্যা বৃদ্ধি পেলে ভয় নেই পশুর সংখ্যা যদি বাড়ে তাহলে ভয় নেই কিন্তু মানুষের সংখ্যা বাড়লেই প্রচণ্ড ভয় মানুষ পশুর থেকে নিচে নেমে গেছে মানুষ প্রকৃতিকে ধ্বংস করে দিচ্ছে ইকোলজিক্যাল ব্যালেন্স ধ্বংস করে দিচ্ছে আমাদের যে প্রকৃতির ভারসাম্য এটা মানুষ ধ্বংস করেছে পশু ধ্বংস করে নাই পশু ধ্বংস করে নাই মানুষ করছে ইকোলজিক্যাল ব্যালেন্স বিভৎস এখন ভয় আতঙ্ক কখন কী হয় ঠিক নেই এইভাবে পৃথিবীকে ভূত আজকে যদি হিমালয় না থাকতো তাহলে আমাদের কী হতো বলুন তো হিমালয় যদি না থাকতো কল্পনা করতে পারেন কী হতো ভাবতে পারবেন
তাহলে সমস্ত পাহাড়গুলো আমাদের ল্যান্ডগুলোকে এরম ধরে রয়েছে, আঁকড়ে রয়েছে। এই জন্য পৃথিবীর আরেক নাম হলো ভূধ। এখন অবধূত সন্ন্যাসী বলছেন সশত পরমার্থ সর্বে হ পরমার্থৈকান্ত সম্ভব সাধু শিক্ষেত ভূভৃত নগ শিষ্য পরমাত্মতাম। বলছেন পর্বতের সমস্ত চেষ্টাই সর্বদা পরের সাধনের জন্য। পর্বতের নিজের কোনো পর্বত দাঁড়িয়ে রয়েছে, ফল ফুল দিচ্ছে, মেঘকে আকর্ষণ করছে। কে মেঘকে? তো পর্বত আকর্ষণ। যারা বিজ্ঞান পড়েছে, আমি যখন ইংরেজ ওদের কথাগুলো হতো, ওরা তো ইউরোপ আমেরিকা থেকে আসে, ওরাই বিজ্ঞানের কথাগুলো বোঝে। অত পড়াশোনা করে কেউ সায়েন্টিস্ট কেউ, ওরা বোঝে। এ জগতে এই কথাটা সাধারণ মানুষ কিছু বুঝবে না। এই জগতে যে কোনো দুটো বস্তুর মধ্যে সর্বদাই কিন্তু সম্বন্ধ হয়। পৃথিবীর যেখানে যত বস্তু আছে প্রত্যেকের সঙ্গে পরবে একটা অজানা সম্বন্ধ আছে, এটা জানে না। আর জানে না বলেই হিংসা, বিদ্বেষ, মার একে বিদ্বেষ, আমাকে দেখতে পারে না, আমাকে সম্মান নেয়। যখনই আবিষ্কার করে, একটা একটা বৈজ্ঞানিক বলছে, আর এই ছাগলগুলো বোঝে না, বৈজ্ঞানিক নিজে বলছে যে দুটো বস্তুর মধ্যে, বৈজ্ঞানিকরা আবিষ্কার, দুটো বস্তুর মধ্যে সম্বন্ধ আছে। কেন কীভাবে সম্বন্ধ ছিল আমি জানি না, এটা আছে গোপন। সৃষ্টিকর্তা ভগবানের একটা আশ্চর্য একটা একটা বিধান। তাই যদি পর্বতের সমস্ত চেষ্টা, কিন্তু পর্বতের সমস্ত চেষ্টা কাদের জন্য? আমাদের। পর্বত নিজে কিছু করে না, পর্বত নিজে কিছু করে? পর্বত পর্বত মেঘকে আকর্ষণ করে, ঝর্ণার জল দেয়, ফল ফুল দেয়, কত শিলা থেকে কত ওষুধ হয় জানেন? হিমালয়ের গাছগাছেরা, পাতা, এমনকি পাথর থেকেও। পাথরটা যে হিমালয়ের পাথর না, পাথরের উপরে বছরের পর বছর যে সূর্যের তাপ, তারপর বড় বৃষ্টি, একটা শ্যাওলা পড়ে মোটা, ওই শ্যাওলাটা কত মূল্যবান জানেন? ওই শ্যাওলাটা কত মূল্য, আমি আর নাম বলবো না, বলে কাল থেকে খেতে আরম্ভ করবে সব, নাম বড়া যাবে না, অসুর হয়ে যাবি, এত শক্তি হয় শ্যাওলা পড়ে। ওইটাকে যারা আয়ুর্বেদে, ওরা কেটে কেটে নিয়ে আসে, এবার হাজার হাজার টাকায় বিক্রি করে। হ্যাঁ, ওটা বলতে নেই, বলতে নেই, চুপচাপ থাকুন, বলতে নেই। ও সাধুরা ওইগুলো খেয়ে থাকে, খাবার খায় না, কেছে নিল, খেয়ে নিল, কী করে বেঁচে থাকে এগুলো জান? এই অসুরগুলোকে বললে কালকে অসুর হয়ে যাবে, এমনিতেই অসুর, এগুলো বলা যাবে না। তো এই যো বলছেন, এই আমরা পর্বতের থেকে এটা দেখেছি, দেখুন নিজের চেষ্টা সব পরের জন্য। অধিক কি একমাত্র পরার্থই, পরার্থতা, আমি যদি স্বার্থপরতা, নিঃস্বার্থপরতা, পরার্থপরতা ব্যাখ্যা করেছিলাম না, মনে আছে? সেই পরার্থপরতায় রয়েছে, এ পরার্থপরতা। এবং সাধু পরার্থপরতা অন্য কেউ থাকে না সাধু ছাড়া, স্বার্থপর আর নিঃস্বার্থ, এটা এই জগতে পরার্থপর একমাত্র সাধুদের ছাড়া কাউ। তাহলে এই পরার্থপরতা, এর এর যে থেকে আমি শিক্ষা করেছি কীভাবে পরকে খালি দিয়ে যাও, নিজে কিছু নেন না, রক্ষা করছেন সবকে, গুফাতে রক্ষা, অনেক কিছু থাকে। যাই হোক, আজকে আর আলোচনা করব না, কালকে সময় হয়ে গেছে, সব বিরক্ত হয়ে যাবে, অপরাধ হবে কালকে আলোচনা। তাহলে আমরা নদীর কথাও আলোচনা করব, নদী কীভাবে সহ্য ক্ষমতা, গাছের, ভগবান শ্রীকৃষ্ণ ভাগবতে বলছেন তার বন্ধুগণকে, দেখেছ এই গাছটার কীরকম ক্ষমতা, দেখো গাছটা দেখো কত সহ্য করে, খালি ফল মূল পাতা দিয়েই যাচ্ছে, কিছু নেয় না। ভগবান শ্রীকৃষ্ণ শিক্ষা দিচ্ছেন, গিরিরাজ মহারাজের যে গাছপালা আছে ওই দেখি হয়েছে, দেখো বন্ধুগণ, দেখো কীরকম বড় বন্ধু, দেখো কত পরোপকারী, এরা কাউকে কোনো কিছু না দিয়ে পারে না, খালি দিয়ে যায়, কিছু নেয়। কালকে আলোচনা করব, আজকে এই পর্যন্ত থাক। তাহলে যেটা আসল শ্লোক দিয়ে আলোচনা করলাম সেটারই আলোচনা, কি আলোচনা করেছিলাম, যত্রোত্তম শ্লোক গুণানুবাদ প্রস্তুয়তে গ্রাম্য কথা বিঘাত নিষেব্যমানম অনুদিনম মমুক্ষুর মতম মতিম সতিম ইচ্ছতি বাসুদেবে বাঞ্ছকল্পদর্শিকে বাসিন্দে পতিতানং পাবনেভ্যো বিষ্ণুভ্যো নমো নমঃ।